Good evening, one and all. And the countdown begins 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, and 0. And it's done. No, I'm not narrating any script over here, but I wonder, this is how the clock would have ticked off, especially Osama bin Laden's clock, on a fine Tuesday morning dated 9/11, which we term as 11 September 2001, when the US passenger jets crashed into the Twin Towers of the World Trade Center in New York, the third crashing in the U.S. in Pentagon, Washington, D.C., and the fourth hitting the field in Pennsylvania. Now, this incident, this landmark incident of 9/11, 20 years down the line, still the menace has continued. The menace is still going to continue, even now, which I really feel that basically 9/11 as an incident has rejuvenated itself in each and every terroristic activity which has been taking place every now and then. The recent being the Kabul's Hamid Karzai International Airport blasts, which shook the entire world on 26th August 2021. Now the question is, basically, as following Biden, what he says, we'll never forgive, we'll never forget. Definitely terrorism is something which is never to be forgotten. And basically, the question which delves deep in my mind is, can terrorism be really brought to an end? So without any further ado, I'll definitely not waste any more time, because we have the person who will be sharing his views and throwing light on this topic is none other than Dr. Prashanjit Pal, Associate Professor and Head of the Department from Diamond Harbor Women's University. I welcome you, sir, on behalf of the department. Now, before I start, let the speakers share his views, I'll definitely want to make some institutional formalities. I'll start with the principal, Honorable Principal Dr. Amrita Dutta. Ma'am, please share your views. Thank you, Bipasha. Sorry for being late, because I was in the meeting. And it's a great pleasure for me to welcome Dr. Prashanjit Pal, Associate Professor, Department of Political Science, Diamond Harbor Women's University. I have heard a lot about Dr. Prashanjit Pal from both of you. And I believe that I can get to know anything about the challenge of global terrorism. And I hope that collectively can make the Thank you, ma'am. Thank you very much for all that support. Now, next, I'd like to invite Dr. Bishwajit Bhadro, Senior Professor, Department of Commerce, to share his views regarding the webinar. Sir, please. Ami ইংরেজি থেকে বাংলায় স্বচ্ছন্দ বোধ করি দেখি বিষয়টা আমি তো ভালো ইংরেজি জানি না তো বিষয়টা গিয়ে দাঁড়াচ্ছে যে আজকের দিনে আমাদের যে বিষয়ের উপরে আলোচনা সেটা ইংরেজিতেই লেখা রিমেম্বারিং 9/11 দ্য চ্যালেঞ্জ অফ গ্লোবাল টেরোরিজম নেতাজি নগর কলেজের মনে যারা আমাদের অধ্যক্ষ আছেন তার যথাযোগ্য সম্মান দিয়ে এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ডক্টর প্রসেনজিৎ পালকে আমি আমার সম্মান জানাচ্ছি এবং এই নেতাজি নগর কলেজে দীর্ঘদিন শিক্ষকতা আমার জীবন প্রায় 41 বছর এবং বিষয়টা এই কারণে উত্থাপন করা যে অনেক জেনারেশন দেখা হলো দীর্ঘদিন বাদে আমাদের অমৃতা ম্যাডাম আমাদের প্রিন্সিপাল ম্যাডামের উদ্যোগেই আমি অবশ্যই বলবো যে তার আগে অন্তত নেতাজি নগর কলেজে আমাদের ইভিনিং কলেজে এই জাতীয় কোন আলোচনা চক্র হয়নি যখন কলেজটা একটা কলেজ ছিল তখন আমাদের সমীর দার যিনি পলিটিক্যাল সায়েন্সের বিভাগীয় প্রধান ছিলেন তার আমলে কিছু তো হয়েই ছিল তখন আমাদের একটা কলেজ ছিল এখন আমাদের প্রিন্সিপাল আসার পরে সিরিজ অফ ওয়েবিনার আমরা দেখছি এবং তাতে যারা আসছেন যারা বক্তব্য রাখছেন তাদের বক্তব্য আমরা সমৃদ্ধ হচ্ছি কিন্তু যে বিষয়টা আজকে আমাদের নির্বাচন করা হয়েছে সেই নির্বাচিত বিষয়টা আজকের দিনেই ঘটেছিল আর কি 2001 সালে অবশ্য 20 বছরে আমরা পা দিলাম
ঘটনা সবাই আমরা জানি, আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট 11 এবং ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট 175 বোস্টন থেকে উঠল, নিউ ইয়র্ক সিটির ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে সে আঘাত করলো সকাল 8:46 এবং তারপরে সাউথ টাওয়ারে আঘাত করলো 9:03 সকালবেলায়, যার ফলে দুটো বিল্ডিং ভেঙে পড়ল। তৃতীয় প্লেন এখানে আঘাত করলো, এইরকম ভাবে তো ঘটনাগুলো ঘটেছে। আসল বিষয়টা গিয়ে যেটা আমরা রিমেম্বার করব, যেটা যে টেরোরিজম যে সারা পৃথিবী এখন যে মোড়কে যে মোড়কই বলবো আর কি, টেরোরিজমের মোড়কে ধীরে ধীরে আমরা আস্তে আস্তে গ্রাস হচ্ছে আর কি, এবং রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে সেটাও তো আমরা দেখেছি। প্রশ্নটা একটা জায়গাতেই যে মানুষ মানুষের ওপরেই আক্রমণ করছে, সেটা আমাদের পৌরাণিক কাহিনীতেই আছে, সেটা আমাদের বাস্তব জীবনেও আছে। আঘাত তো মানুষের মানুষের উপরেই করে আর কি, সেই শক্তির লড়াই, দম্ভের বিরুদ্ধে দম্ভ। কিন্তু এই লড়াইটা আসলে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আর কি? দুটো টাওয়ার ভেঙে পড়ছে মানে কার ক্ষতি হয়েছে, এটা যেমন ঠিক, কিন্তু মানুষের প্রতি মানুষের বিশ্বাসের জায়গাটা কিন্তু, যেখানে আমরা বলি প্লেন ক্র্যাশ হয়েছে, ঠিক সেই জায়গাতে ক্র্যাশ হয়েছে আর কি। একে অপরের প্রতি বিশ্বাস, একটা দেশের প্রতি আর একটা দেশের অবিশ্বাস, এটা আমরা দেখতে পাচ্ছি। এর তো আমরা জানি যে তার অর্থনৈতিক ভাবে আমেরিকা শুধু নয়, তার সারা বিশ্ব জুড়েই তার প্রতিক্রিয়া হয়েছিল, এবং যে এই জাস্ট 31 অগাস্ট যে আমেরিকান সোলজাররা নিয়ে চলে গেল, তার যে এস্টিমেটেড যে টোটাল কস্ট আমেরিকাকে বিয়ার করতে হয়েছে প্রায় নিয়ারলি 10 trillion ইউএস ইকোনমি আসে। আমরা দেখছি আমাদের ভারতবর্ষে আমরা তার প্রমাণ তো আমাদের যুদ্ধ হয় 1962 সালে, তারপর থেকে আমরা দেখতে পেয়েছি, আমরা যদি টোটাল ইকোনমিটা দেখি আর কি, আমরা 62 সালে পরবর্তীকালে যদি আমরা দেখি যে তখন ইন্ডিয়ান রিসেশন স্টার্ট হয়ে গেল আর কি, এবং তারই জন্য বিভিন্ন অর্থনৈতিক যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল রিকনস্ট্রাকশন বোর্ড অফ ইন্ডিয়া তৈরি হলো আর কি, জানো ইন্ডিয়া আমাদের যে ইন্ডিয়ান ইকোনমিতে যে আমাদের যে শিল্পগুলো ছিল তারা ধীরে ধীরে সিক হচ্ছে। মানে একটা দেশের উপরে যখন যুদ্ধের আঘাত আসে তার তো বিভিন্ন রকম প্রতিক্রিয়া হয়, কিন্তু আমার একটা বড় প্রশ্নের জায়গাটা, অর্থনীতি হয়তো ঘুরে দাঁড়াবে, বিশ্বাস? এই প্রশ্নটাই আপনাদের কাছে রাখলাম। শ্রদ্ধেয় অধ্যাপক এখানে আছেন, তারা নিশ্চয়ই জবাবটা দেবেন, কারণ আমরা রিমেম্বার করছি ঠিকই, কিন্তু কোথায় জানে একটা জায়গায় আমাদের আটকে যাচ্ছে, যে বিশ্বাস কি আমরা কোনদিন ফেরত পাবো? আর সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি আজকের এই অনুষ্ঠানে, এবং থাকতে পেরে ভালো লাগছে, কারণ এর আগে পলিটিক্যাল সায়েন্স আরো দুটো করেছিল, যে কোনো কারণে হোক আমি সেখানে থাকতে পারিনি, তাই আমি পলিটিক্যাল ডিপার্টমেন্টের কাছে আমি আর কি বলবো, সবাই আমার থেকে বয়সে ছোট, ক্ষমা কি করে চাই, চাইতেই পারি, ক্ষমা চাইতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ভালো লাগছে বিষয় নির্বাচন এবং ঘটনা আজকে যেদিকে যেটা আছে সারা বিশ্ব জুড়ে যেটা পালন হচ্ছে আর কি, রিমেম্বার তারা করছেন। তো যাই হোক, অনুষ্ঠানে সর্বাঙ্গীন মূল্য মানে মঙ্গল মানে ভালোভাবে এগোক এই কামনা করেই বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর বক্তার প্রতি রইল আমার শ্রদ্ধা। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ সো মাচ স্যার। নাও টাইম ফর দ্য হেড অফ দ্য ডিপার্টমেন্ট প্রফেসর শ্বেতা সরকার। শ্বেতা দি, আই উড রিকোয়েস্ট ইউ টু গিভ দ্য ইন্ট্রোডাক্টরি অ্যাড্রেস। থ্যাংক ইউ বিপাশা। Good evening, our principal ma'am, our senior most professor, Dr. Biswajit Bhatra sir, IQAC coordinator, Professor Pinaki Ranjan Des sir, my dear colleagues, my friends, and my beloved students. On behalf of Political Science Department, I extend a very sincere, warm welcome to all of you present here on the program, and also want to extend a note of thank you to our resource person, Dr. Prosenjit Pal, for accepting the invitation of our program. Now, I would like to take the opportunity to introduce our resource person with everyone. Dr. Prosenjit Pal is an associate professor and head, Department of Political Science, Diamond Harbor Women's University,
and former faculty of Department of Political Science at the University of Burdwan. He has done his doctoral dissertation on international criminal law at Jadavpur University under Professor Gautam Kumar Basu in 2015. His MPhil dissertation was on conflict resolution in South Asia from Jadavpur University. He has been teaching South Asian politics apart from IR theory, global politics, foreign policy, Indian foreign policy, Indian politics, and international law for over 16 years at the university level. He has presented several papers in seminars and conferences at the local, regional, national, and international levels, and has several publications to his credit, and takes keen research interest in South Asian politics, IR theory, security studies, Indian politics, international law, and Indian foreign policy. He has been guiding both doctoral and MPhil students in their research work at both Burdwan University and Diamond Harbor Women's University. He has been to Japan for his research work under the invitation of the Government of Japan in 2008. His three latest books include Contemporary Essays in International Relations and India in South Asia, Challenges and Opportunities, both published in 2019 from New Delhi, and Changing Dimensions of International Criminal Law in 2020. Today, before starting our program, I would like to highlight something about our program. We have organized this webinar specially today to recall the memories of the 20th anniversary of 9/11 World Trade Center terrorist attacks. Hence, our topic is Remembering 9/11, the Challenge of Global Terrorism. On this day, 20 years ago, the nation watched transfixed as planes hijacked by terrorists crashed into the World Trade Center in New York City, the Pentagon in Washington, D.C., and the field in Shanksville, Pennsylvania, on September 11, 2001. Nearly 3,000 people died as a result of the attacks, including the 19 hijackers from Islamic extremist group, Al-Qaeda. It remains the deadliest foreign attack on U.S. soil. Thus, the event of that day forever transformed the international world order. Thank you. Now I would like to request our resource person to carry on with the program. Thank you, sir. The platform is all yours now. Let us switch over videos. The video option will have a presentation to have. Okay, sir. Sure. Thank you, the organizers of Netaji Nagar Evening College, for inviting me on this not so memorable day, which we'll be discussing. মনে রাখার মতো কিন্তু খুব পজিটিভলি মনে রাখার মতো কিনা জানি না, যাই হোক। এবং যারা কর্তৃপক্ষ এবং যারা আমার ক্লিপ শ্বেতা বিপাশাও কি তোমাকে নাকি সবাইকে ধন্যবাদ করার জন্য। আচ্ছা, আমার ধারণা মেইন স্পিকার বেসটা হচ্ছে স্টুডেন্টসরা, তাই তো? মেইন স্টুডেন্টস কাজে ইংলিশ বাংলা জিনিসটা ইংলিশেই রয়েছে, আমি ইংলিশ বাংলা মিশিয়ে অভিজ্ঞতাটাই আমাকে কাজে লাগাবো, ওখানে তো বাংলা ইংলিশ মিশিয়ে পড়াতে হতো এখানেও এখন অব্দি। যাই হোক, আচ্ছা, এই যে টাইটেলটা দেওয়া হচ্ছে রিমেম্বারিং 9/11, স্টুডেন্টরা যারা করছে কিছুটা ইনফরমেটিভ আমি ভেবেছিলাম করবো, আমি পেপারটা নয় করে দেবো, আমার একটা পেপারও আছে এটা নিয়ে, চারপাশে দেখছি না যে এখন খুব বেশি সন্ত্রাস সম্বন্ধে সমাজ অতটা শোনা যাচ্ছে কি যাচ্ছে না, কিন্তু এই দিনটা প্রতি বছর যখন আসে, এই যে রিমেম্বারিং 9/11, মানে হাউ ডু আই, মানে আমি যে রিসোর্স পার্সন যেখানে বলতে আসছি, মানে হাউ ডু আই রিমেম্বার, মানে আমার মেমোরিজ আরেকটু ভালো রেজলিউশনে আছে যে দুটো প্যাসেঞ্জার এয়ারক্রাফট কে নিয়ে এসে কিভাবে টুইন টাওয়ার, একই সঙ্গে টুইন টাওয়ার এবং পেন্টাগনে যে অ্যাটাকটা করা হয়, কিছু কিছু লোক বোঝার আগে, মানে আমি একজন অভিজ্ঞতা আমেরিকাতে, আমাদের ওই সময় আমাদের একজন ডিপ্লোম্যাটিক সার্ভিসেই ছিলেন, তো উনি ওনার কাছ থেকে একটা অ্যাকাউন্ট শুনেছেন, উনি ঘুমতে উঠে ওই সময় দাঁত মারছিলেন, হঠাৎ দেখছেন একটা প্লেন আসছে, আচ্ছা ভালো কথা, টুইন টাওয়ারের দিকে যাচ্ছে, ভালো কথা, হয়তো ডজ করে বেরিয়ে যাবে, হঠাৎ দেখলেন যে সেখানে ক্র্যাশ করলো,
উনি হয়েছিলেন কি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো, এটা যে একটা পুরো প্রি প্ল্যান্ড জিনিস উনি বোঝার আগেই এই ঘটনা ঘটেছে, এবং তখন আমরা টিভিতে দেখছি, এবং এবং এর ফলে এই যে ইমাজিনিং অফ টেরার, এটা আমি স্টুডেন্টদেরকে জাস্ট বলতে চাই, আমার একটা তখন আমি তার আগে আমরা কিভাবে সন্ত্রাসবাদকে দেখতাম, দিল্লিতে কোথায় গিয়ে সুটকেস করে সুটকেসের মধ্যে বোম ব্লাস্ট হয়েছে, কোনো মার্কেট প্লেসের মধ্যে বোম ব্লাস্ট হয়েছে, আচ্ছা কয়েকটা লোকজন মানে সন্ত্রাসবাদী গোষ্ঠী কয়েকজন লোককে হত্যা করেছে, জম্মু কাশ্মীরে টেরোরিজম হচ্ছে, ঠিক আছে গুলি গোলা ইত্যাদি ইত্যাদি, কিন্তু এই গ্লোবাল লেভেলে অপারেট করা, আমি একটা জায়গায় বসে রইলাম, আর এক জায়গায় আমি সেখানে রিমোট কন্ট্রোল বা ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজির সুবিধে উঠিয়ে আর একটা জায়গায় এরকম টেরোরিস্ট অপারেশন চালালাম, এবং এই যে বিশ্বজোড়া আমার যে রিচ, মানে এই যে ইমাজিনিং অফ টেরর, এটা আমেরিকার মাইন্ডসেটে তো বোধ হয় এখনো ভয় হয়ে রয়েছে, মুসলিম কামিজ পরা ওরকম ড্রেস পরা এলেই আগে ধরে থাকে, ইউএস হোমল্যান্ড সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে তার থারো চেকিং হয়, ওইরকম চেহারা পত্রের লোকজনকে অনেক সময় বাসে ফাঁসে তোলেনি, এমন একজনকে আমি জানি রিসার্চ আমেরিকাতে গেছেন, উনি একদিন সালোয়ার কামিজ পরেছেন, ওকে কোনো বেশ কিছু বাস তুলতে যায়নি, এবং হয়তো কুর্তা পাজামা গ্ল্যাড কেউ গেছে তাকে অনেক লোকে ভয় পায়, এই যে ইমাজিনিং অফ টেরার আমেরিকার চোখে ওরকম মুসলিম টেরর ইসলামিক টেরারিস্ট তারা এরকম ভাবে যে অ্যাটাক করে আমেরিকার টুইন টাওয়ারে যখন পরে পড়েছিলাম, তারপরে চর্চা শুরু হয় গ্লোবাল টেরারিজম নিউ টেরারিজম ওয়াজ আ টার্ম সেই ক্ষেত্রে প্রযুক্তিগত দিক থেকে এবং কি বলে আইডিওলজিক্যাল অ্যাসেটির দিক থেকে কি যেন বলে বলছি হিসেব করে রূপান্তর সন্ত্রাসবাদ এই লেভেলে গ্লোবাল লেভেলে অপারেশন চালানোর মতো ক্ষমতা আয়ত্তীকরণ করা, আলকায়দার এই যে আলকায়দার নাম হচ্ছে দ্য বেস, আলকায়দা গোষ্ঠী, ওসামা বিন লাদেন এদের এথনিক নামটা হচ্ছে দ্য বেস, এদের বেসটা যে কোথায়, হ্যাঁ মিডল ইস্টে আছে ঠিকই, সেটা কিন্তু আমেরিকার খুঁজে পেতে কিন্তু অনেক দিন লেগেছিল, 2014 সালে মাত্র আসল বিন লাদেনকে হত্যা তারা করতে পারে আবতাবাদে পাকিস্তানে। এরপর আমি আরো কিছু জায়গায় আসছি, জাস্ট এই রিমেম্বারিং জায়গাটা কিভাবে আমাদের কাছে এসছে সেটা আমি বলছি, but in fact remembering it again the construction of the image of terrorism je monone sandarbhat sankranto gothon tai je palte gelo ei ghotonar phole american security discourse er khetre to botei americans der mindset e to botei ebong o jokhon ground zero orthat last it ta khose pore na ei twin tower er she jaga ta kore bole ground zero orthat american je orthonoitik ebong samorik stombho duti twin tower ebong pentagon seta jokhon shesh porjaye eshe মানে বিলুপ্তিকরণের পথে পাই গেছে টেম্পোরারি তো বটেই, যে লাস্ট ইটটা যখন খসে পড়বে গ্রাউন্ড জিরো, ওখানে ওরা আজকের দিনে দেখবে সব ফুল টুল দিয়ে সব রিমেম্বার করে ওরা, অর্থাৎ আমেরিকার অর্থনৈতিক এবং সামরিক যে প্রেস্টিজের যে স্তম্ভ দুটো কে যেভাবে চূর্ণ করে দেওয়া হয়, অর্থাৎ আমার ধরো ধরে নাও আমার 100টা জিনিস ছিল সেটা জিরো হয়ে গেল, আবার আমাকে সেখান থেকে রিবিল্ডিং, আমেরিকা কিন্তু সেখান থেকে রিবিল্ডিং করতে হয়েছে, এবং এই জিনিসটি কখন ঘটেছিল কোন পরিস্থিতিতে, যখন জর্জ ডব্লিউ বুশ 1999 ন্যাশনাল মিসাইল ডিফেন্স ট্রিটি নামক একটি চুক্তি ঘোষণা করে ইউনিল্যাটারালি অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল চুক্তি থেকে বেরিয়ে আসেন, এবং ফলে স্টুডেন্টরা যেটা বুঝবে যে এই ন্যাশনাল মিসাইল ডিফেন্স চুক্তি স্বাক্ষর করার ফলে আমেরিকা নিজেকে স্বঘোষিত বিশ্বের সর্বশ্রেষ্ঠ কিন্তু ক্ষেপণাস্ত্র সম্পন্ন ঘোষণা করে, মানে ডিক্লেয়ার ইটসেলফ অ্যাজ দ্য মোস্ট পাওয়ারফুল মিলিটারি তার কাছে আণবিক অস্ত্র থাকে, কিন্তু এই যে সিকিউরিটি সংক্রান্ত ডিসকোর্সটার এটা সম্পূর্ণ রকম পাল্টে যাচ্ছে, আজকে কিছু কয়েকটা গোষ্ঠী সে সামনে এলোও না, একটা ইনভিজিবল ফেস অফ টেরারিজম টেরার, তাই তো এটা ইনভিজিবল দেখতে পাই না তাকে, সে কয়েকটা প্যাসেঞ্জার বিমান বা কয়েকটা অন্য উপকরণ কাজে লাগিয়ে একটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রের অর্থনৈতিক ও সামরিক স্তম্ভকে একবার চূর্ণ বিচূর্ণ করে দিল, এই যে ইমাজিনিং অফ টেরার এটা কিন্তু আমাদের কাছে পাল্টে যায়, আমি এই এই রিমেম্বার আমরা করছি এইভাবেই হয়তো, কোভিড সিচুয়েশনের মধ্যে সন্ত্রাসবাদী আক্রমণ অতটা আমরা না দেখ এখনো অতটা হয়তো না দেখলেও, কিন্তু সাম্প্রতিক সময় আফগানিস্তানে যা হয়েছে, এই যে আফ পাক প্রেসিডেন্ট কি বলে ব্যারাক ওবামার যে একটা
বিখ্যাত জায়গা ছিল, তোমরা হয়তো পরে পড়ছো বা তোমাদের ম্যাডামরা পড়াবেন, আফপাক, আফগানিস্তান পাকিস্তানের সেই অঞ্চলগুলি যেগুলোকে না এগুলো এই জায়গাগুলোটাকে না আমি যদি একটা ভাষায় আমরা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বলি, বলা হয় শ্যাটার বেল্ট। অর্থাৎ আফগানিস্তান শ্যাটার বেল্ট কেন, ধরো আমরা দুজন খুব পাওয়ারফুল প্রতিবেশী রয়েছি, আমাদের মাঝখানে একটা ছোট্ট ক্ষুদ্র প্রতিবেশী, কিন্তু তার অনেক রিসোর্স আছে, তার অনেক টাকা পয়সা না থাক, গরিব হোক, কিন্তু তার ধরো তার তেলের খনি ইত্যাদি অনেক কিছু সম্পদ আছে যেটা সে নিজে ইউটিলাইজ করতে পারে না। সেখানে আমরা বৃহৎ ক্ষমতাশালী লোকজন যদি তার উপর চড়াও হয় এবং সেখানে নিজেদের মধ্যে কম্পিটিশন চালাই, কে কতটা তার থেকে নিতে পারি, তো এই ধরনের রাষ্ট্রগুলোকে বলা হয় শ্যাটার বেল্ট। এবং এই ধরনের রাষ্ট্রগুলো সাধারণত রিসোর্স রিচ হয়, তার নিজেদেরকে হার্নেস করার মতো ক্ষমতা রাখে না। আমরা দুজন যারা বড় একটা অঞ্চল যেখানে আমেরিকা চিরকাল নিজের প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে, এবং এই ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েট প্রভাবকে ওখান থেকে খর্ব করার জন্য, যেহেতু আফগানিস্তানে সোভিয়েট ইউনিয়ন দখল করেছিল late 70s থেকে, সেটাকে খর্ব করার জন্য আমেরিকার তখন কাকে প্রয়োজন হয়েছিল, তার ফ্রন্ট লাইন বা অগ্রগামী রাষ্ট্রের নামটি হচ্ছে পাকিস্তান। সেখানে মদত, মার্কিন মদতেই কিন্তু তৈরি করা হয় গ্রুপস, এইসব জঙ্গি তালিবান, তার থেকে আবার আল কায়দা, আইএস, সবকিছুর কিন্তু যদি বলি ফ্র্যাঙ্কেনস্টাইন মনস্টার মানে কি, যে যে দৈলালাম হয়ে লড়ার জন্য সে একদিন আমার যুদ্ধে লেগে গেল। আজ আমেরিকা হয়তো এই ফ্র্যাঙ্কেনস্টাইন মনস্টার এফেক্টেই কিন্তু যাচ্ছে, এই 9/11 ইত্যাদি সমস্ত কিছু, তারপরে ইরাকের ঘটনা, অপারেশন ইরাকি ফ্রিডম, সাদ্দাম হোসেনকে শেষমেশ কি বলে হত্যা, মানে বন্দী করে হত্যা করা, এবং এই যে যন্ত্রণাটা আমেরিকা মধ্যে চলে সিরিয়ান সেখানে নিজের প্রভাব বিস্তার করার জন্য, সোভিয়েত প্রভাবকে খর্ব করে যেভাবে এগিয়েছিল গুটি গুটি পায়ে ঠান্ডা যুদ্ধের সময়, এবং সৃষ্টি করেছিল যে গোষ্ঠীগুলোকে পাকিস্তানকে, পাকিস্তানের পাকিস্তান অ্যাক্টেড অ্যাজ দ্য কনডুইট, মানে চামচা, ওকে ইকুইপ করে দিচ্ছে পাকিস্তান ওই অঞ্চলে এই ধরনের গোষ্ঠীগুলোকে গড়ে তুলছে, যারা আমেরিকার হয়ে এইসব অঞ্চলে সোভিয়েত প্রভাবকে খর্ব করবে, সোভিয়েতের বিরুদ্ধে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করবে, এবং পাকিস্তান সেটাকে কিছুটা কাজে লাগাবে, আবার কাশ্মীরে ইত্যাদি জায়গায় ভারতকেও খর্ব করবে। অর্থাৎ খিচুড়িটা এক জায়গায় রান্না হবে, ওটা এবং পাকিস্তান সেই খিচুড়ি কাশ্মীরের ক্ষেত্রে পৌঁছে দেবে ভারতের বিরুদ্ধে কোথাও হয়তো। এটাও একটা মানে একটা জিনিওলজিক্যাল জায়গায় আমরা আসলাম যে এইসব গুলো হচ্ছে এখন কেন, হঠাৎ দেখুন আমেরিকার বিরুদ্ধে এখন কেন চীন ওই অঞ্চলে এখন প্রভাবশালী হয়ে উঠছে, চীন তালিবানি নেক্সাস দেখা যাচ্ছে, অনেকে ভয় পাচ্ছে তালিবানি গোষ্ঠী তো এক ধরনের সন্ত্রাস গোষ্ঠী তো বটেই, এবং তারা যেভাবে অকুপাই করে রেখেছে আলটিমেটলি ওই অঞ্চলটা তো এমনি ডিস্টেবিলাইজড, আইএসআইএস আল কায়দা কিছুটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর এখন ইসলামিক স্টেট ফর ইরাক অ্যান্ড সিরিয়া তারা পাওয়ারফুল হয়েছিল, তাদেরই সাকসেসর আবার তালিবান হিসেবে ফিরে আসছে না, তো সেই আফগানিস্তান অঞ্চলে যেখানে এই ঘটনা মানে ইনফ্যাক্ট এই সেই মানে আল কায়দার যে বেস ওইখান থেকেই তো ছিল, এবং সেই আফপাক অঞ্চল আফগানিস্তান সেই অঞ্চল এখান থেকেই ধরনের বেসেস অফ টেরার বা রুটস অফ টেরার বা সন্ত্রাস শিল্পটা চলে, যে সন্ত্রাস শিল্প হয়তো আমেরিকাই সৃষ্টি করেছিল। এগুলো কিছু কিছু রিসার্চ কোয়েশ্চেন যেগুলো আমরা হয়তো স্টুডেন্ট হিসেবে এখন থেকে চিন্তা ভাবনা করলে বা ভবিষ্যতে গবেষণাও করতে পারি, টেরিজম এর কি হলো, পরপর ঘটনা, কত রকম টাইপস অফ টেরিজম, আমরা আনসার লেখার ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু এই জিনিসটা বিশ্লেষণ করার জায়গাটা হয়তো এইটাই। আমি তোমাদের একটু একটু করে বলার চেষ্টা করছিলাম, আবার প্রেজেন্টেশনটা ফিরে আসি, যেভাবে আমি এটা জিনিসটাকে দাঁড় করিয়েছি, এই যে কতগুলো জায়গা তোমাদের জাস্ট বলতে চাই, যে 9/11 এটাকে তাহলে আমরা কিভাবে ধরলাম, যে আমরা একটা ইমাজিনিং অফ টেরারিজম, এটা আমেরিকান মাইন্ডসেটের মধ্যেও যে একটা যে রিইমাজিনিং অফ টেরারিজম হয়েছে 9/11 এর পর, এবং এখনো সেটা চলছে, এবং প্রেজেন্টলি আবার দেখো 9/11 ঘটনার মানে এক মাসের মধ্যে আগেই, মানে 15-20 দিনের মধ্যেই যা ঘটে এখন আফগানিস্তানে, আবার আমেরিকার মধ্যে রিইমাজিনিংটা খুব ভালোভাবে চলে আসবে, কি যে রিমেম্বারিংটা কিন্তু যে খুব সুখকর তা নয়, এবং সেখানে যে রিইমাজিনিং অফ টেরারিজম যে ফ্রম ইন্টারন্যাশনাল টেরারিজম টু গ্লোবাল টেরারিজম, বিশ্ব সন্ত্রাসবাদ, এই যে রূপান্তর, এবং এখানে এই গ্লোবাল টেরারিজমের আর একটা নাম আমরা কিভাবে বলতে পারি, নয়া সন্ত্রাসবাদ, কি নতুন এদের মধ্যে, তাই না, এবং এদের যে টেকনিক প্রযুক্তিগত দিকগুলো সব চেঞ্জ হয়ে গেছে, এবং তাদের যে মতাদর্শগত অবস্থানের জায়গাটাও যে চেঞ্জ হয়েছে, ভাই তুমি এই অপারেশনটা কন্ডাক্ট করেছো, আমি করবো কি, সেই মাইন্ডসেটটা গড়ে ওঠার পেছনে কি ধরনের জিহাদি মাইন্ডসেটটা ডেভেলপ করছে কিভাবে, এই মানে হোয়াট ইজ দ্য ডিজাইন বিহাইন্ড দ্য টেরারিস্ট ব্রেন, এই নিয়ে আবার সাইকোঅ্যানালিটিক্যাল স্টাডিজরা চর্চা করছে, দেখা যায় টেরারিস্টের ব্রেনে যদি আমরা স্ক্যান করে দেখি তাদের থিঙ্কিং প্রসেসটা একটু অন্যরকম,
এটার আবার আলোচনা অনেক আছে। তোমরা ব্ল্যাক এন্ড হোয়াইট বলে একটা সিনেমা হয়েছিল, দেখো কখনো হিন্দি সিনেমাতে বলিউডে এটাকে থিওরাইজ করার চেষ্টা করা হয়েছে যে হোয়াট ইজ দ্য মানে সাইকোলজিক্যাল পজিশন অফ অফ আ টেরারিস্ট হু ইজ উইলিং টু টু মানে টু টু লে ডাউন ইজ লাইফ, নিজ জীবন দান করতে যারা চায়, জিহাদ মানে কি বলে আল্লাহর হয়ে যুদ্ধ করছি, কেন একটা ইসলামিক কিংডম আমাদের রিকভার করতে হবে, আমরা যে কাফির আর নন কাফির মানে যারা আমরা বিলিভার্স ইন ইসলাম যারা নন বিলিভার্স, নন বিলিভার্সদের সরিয়ে যেহেতু ইসলামের কোনো কোর স্টেট নেই, আমি এখানে একটা জায়গা থিওরাইজ বললাম ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস দিয়ে, যে যে এই যে নয় অবস্থানটা কিরকম তার সঙ্গে প্রযুক্তিগত ভালো উভয়ের ডেট কম্বিনেশন, হয়তো এই নয়া টেরারিস্ট বলছি গ্লোবাল টেরারিস্ট যারা রাসায়নিক দ্রব্য ইত্যাদিও ব্যবহার তারা এককালে আণবিক মানে আণবিক অস্ত্র ব্যবহার করতে তাহলে তো শেষ, নিউক্লিয়ার টেরারিজমের ভয় থাকছে, সব ইনফরমেশন হ্যাকিং করে আজকাল সবই তুমি ব্যাংকে টাকা ধরো 1 কোটি টাকা তোমার, তুমি 1 টাকা ক্যাশ টাকা রাখো সব সিস্টেম লিঙ্ক, দেখা গেলো একদিন তোমার 1 টাকা হয়ে গেলো, কি হলো 99 লক্ষ কত টাকা 99 কত টাকা তোমার অ্যাকাউন্ট থেকে একটু সাইফন অফ করে নিলো, দিয়ে এরকম ফান্ডিং করা হয় টেরারিস্ট অপারেশন। নার্কো টেরারিজম মাদক ওইসব অঞ্চলে গোল্ডেন ট্রায়াঙ্গল আফগানিস্তান ইরান পাকিস্তান সরি গোল্ডেন ক্রিসেন্ট গোল্ডেন ট্রায়াঙ্গল মায়ানমার লাওস ভিয়েতনাম এইসব অঞ্চল দিয়ে সব ওই ড্রাগ ট্রেডিং চলে, ওই বিক্রি ওই টাকা সন্ত্রাসবাদী কার্যকলাপ মদত দেওয়া হয়, এই যে ভ্যারাইটিস টেরারিজম এবং তাদের যে অপারেশনাল ডাইনামিক্স গুলো চেঞ্জ হয়ে গেছে, তাদের যে আইডিওলজিক্যাল রেশনালটাও চেঞ্জ, মতাদর্শগত যে যৌক্তিকতার জায়গাটাও যে চেঞ্জ, এইটাই হয়তো সেই নয়া থিং ইন নয়া সন্ত্রাসবাদ, যাকে আমরা এখন বলছি বিশ্ব গ্লোবাল লেভেলে অপারেট করছে এবং তাদের বেসটা হয়তো একটা সামান্য জায়গায়, আল জাজিরা টিভিতে দেখবে আল কায়দা সব ওই সব ওই সময় ওই প্রচার গুলো করছিল যে তারা কি করেছে কেন আমেরিকার বিরুদ্ধে করেছে, ঠিক আছে। আচ্ছা আবার কত রকম টাইপস অফ টেরারিজমের মধ্যে একটা ইদানিং কাল আলোচনার মধ্যে এসছে যে বলা হচ্ছে আরবান টেরারিজম, টেরারিজম আজকে আমার বাড়ির কাছে চলে আসছে, আমার ঘরে আক্রমণ করছে, মুম্বাইতে তাজ হোটেলে যে আক্রমণ হলো, আগে ধরো বাজারে হাটে এখান ওখান ছড়ানো ছেটানো জায়গা, এখন টেরারিজম ইজ কামিং ক্লোজার টু আওয়ার হোমস, আমাদের বাড়ির কাছে চলে, বলার অনেক কিছু আছে টেরারিজম নিয়ে, আমি খুব পার্টিনেন্ট জায়গাকে হাইলাইট করে দিতে চাই, যেহেতু আমাদের থিমটা হচ্ছে রিমেম্বারিং 9/11, যে 9/11টাকে আমরা মনে রেখে কিভাবে অ্যাপ্রোচ করতে পারি, এবং সব হয়তো সবচেয়ে বড় অ্যাপ্রোচ লাস্টে রাখা হচ্ছে যেটা হচ্ছে হাউ ক্যান বি কাউন্টার দিস টেরারিস্ট এই অ্যাক্টিভিটিস, আমেরিকা ইনস্ট্যান্টলি একটা রেডিমেড ফর্মুলা তখন বের করে, আমি সেগুলো সব আসবো দেখবে তোমাদের বলবো, আমি একটু এগিয়ে যাই এবং সেটা আজকেও হয়তো তার রেলিভেন্স আছে, কি রেলিভেন্স নেই সেটা আমরা দেখবো, মানে প্রচুর হয়ে গেছে চারপাশে, মশার স্প্রে করে দিলাম ব্যাস, কাল পরশু মশার নেই, তরশু দিন যে সে জন্মাবে না সে প্রশ্নটা তখন উত্তরে পাবো যখন মশার উৎসটাকে নিধন করতে পারবো, টেরারিজমের উৎসটা কি, কোথায় সে জাতি রাষ্ট্র ব্যবস্থা যার যার ভিত্তি সে নড়িয়ে দিয়েছে, সে সেই নেশন স্টেট সিস্টেমের মধ্যেই কিছু ডিসক্রিপেন্সিস অসুবিধার জায়গা থেকে কি এই ধরনের লোকজন সৃষ্টি হচ্ছে না, এই টেরার মাইন্ডসেটটা সৃষ্টি হচ্ছে না, সেই রুটস যখন সৃষ্টি মানে নির্মূল না করা যাবে, টেরারিজম ওই ওয়ার অন টেরার ইজ লাইক স্প্রেইং বেগন স্প্রে ইন আ মসকিউটো ইনফেস্টেড রিজন, টুডে দিস উইল গো দে উইল বি এক্সটারমিনেটেড, বাট সিন্স দ্য রুটস আর নট এক্সটারমিনেটেড দ্য ডে আফটার টুমরো দে উইল বি ব্যাক, আজকে মশা মরে গেল পরশু দিন তো আসবে, সেহেতু তাদের উৎসগুলো আমি জমা জল ইত্যাদিগুলো তো আমি ঠিক করতে পারছি না, এই যে হাউ টু ডেসিমেট টেরারিজম, কোথাও এর জন্য কি কোথাও ডেমোক্রেটিক প্রসেসেস বিশ্বজুড়ে আমেরিকা যেসব চালায় মার্চ অফ ডেমোক্রেসি, সত্যি সত্যি সেটা মার্চ অফ ডেমোক্রেসি নাকি কোথাও অফ আমেরিকো জানি বলো আমেরিকান ইম্পেরিয়ালিজম, এই যে হ্যাভস অ্যান্ড হ্যাভ নটস বিশ্ব দুনিয়া যে বিভাজন, ওরা বেশি আমরা কম, আমরা বেশি ওরা কম, ওরা থাকে ওধারে, আমি এসে চালিয়ে ঠান্ডা এদিকে বসে আছি গরমটা আর একজন ভোগ করছে, এই যে সব ডিভাইড গ্লোবাল মানে এই যে ডিজিটাল ডিভাইড থেকে শুরু করে যে ইকোনমিক মধ্যেই কি এই ধরনের অসুবিধার জায়গা, যার জন্য কিছু লোক এই বিকল্প উপায় হাতে লাগিয়ে আজকে এই ভাবে যেটা আজকে জাতি রাষ্ট্রের নিরাপত্তা স্থিতিশীলতার উপর আজকে একটা জাতি রাষ্ট্র আর জাতি রাষ্ট্রের বিরুদ্ধে আণবিক অস্ত্র ব্যবহার করবে না, কারণ তারা জানে যে ব্যবহার করলে উভয় শেষ হয়ে যাবে, কিন্তু আজকে তো কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠী ব্যবহার করে দিতেই পারে, সেক্ষেত্রে আণবিক নিবারণ তো কাজ করবে না তাদের ক্ষেত্রে, এই জিনিসটা বোঝাতে পারছি তো, কাজে এবার ধরো আমরা এখান থেকে এগোই 9/11 থেকেই হয়তো সেই গ্লোবাল যে নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা আমরা হয়েছে বলে বলতে পারি, যেটার আবার নতুন এখন এই কোভিড এর পর থেকে এখন বলছি কোভিড গ্লোবাল অর্ডার, সে এজ অফ নিউ গ্লোবালাইজড টেরারিজম, এবং এটাই হয়তো সবচেয়ে বড় থ্রেট টু দ্য সিকিউরিটি অফ দ্য অর্ডার দ্যাট ইজ দ্য স্টেটস, কোথাও একটা কাটিং এজ টেকনোলজি তাদের আছে গ্লোবালি নেটওয়ার্কিং নেটওয়ার্ক অপারেশন করার, তারা তো স্যাটেলাইট ফোন ইউজ করে আজকাল, তাদের যে ফান্ডিংটা কোথা থেকে আসে,
ব্যাংকের থ্রু দি ব্যাংক সে মানি লন্ডারিং অ্যাক্ট করেছে কবে ভুলে গেলাম আমি, সুইস ব্যাংক ইত্যাদি এসব ব্যাংকের থ্রু দিয়ে প্রচুর টাকা সাইফেন অফ করে টেরিস্টদের কাছে যায়, এগুলো ব্যাংক আটকানোর চেষ্টা করছে কিন্তু এর বাইরেও হচ্ছে। তোমাকে দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে এসে ভুয়া অ্যাকাউন্ট দিয়ে প্রচুর টাকা এদিক ওদিক পাঠিয়ে দিল টেরিস্ট ফান্ডিং এর জন্য, এবং এদের হাতে যে পয়সা চিন্তা করে, এবং সেক্ষেত্রে ওই ওপিয়াম ওই ড্রাগ এসব বিক্রি করে ওই টাকা থেকেও আবার এদেরকে ফান্ডিং করানো হয়। অর্থাৎ এই টেরারিজম ইন এ নিউ ফর্ম, নতুন মোড়কে সন্ত্রাসবাদ আরো বেশি ডেডলি, তার লিথালিটিটা, তার ফেসলেসনেস, তার যে মুখবিহীনতাটা। আজকে আমেরিকা সন্ত্রাস বিরোধী লড়াই গুলি নিয়ে বেরিয়ে পড়লো, কাকে মারবো সামনে, এককালে সোভিয়েত ইউনিয়ন ছিল তার থ্রেট, চাইনা এখন থ্রেট, কিন্তু টেরারিজম টেরারিস্ট থ্রেটটা তো কোন কোন দিকে তাকে গুলি মারলে সেটা নির্মূল হবে সেরকম হিসেব আছে নেই। কাজে এই যে ফেসলেসনেস অফ টেরারিজম, এই যে ওয়ার অন টেরারের সবচেয়ে সমস্যা হচ্ছে যে এই দ্য ওয়ার ইজ অ্যাগেনস্ট হুম, ইজ ইট অ্যান আইডেন্টিফাইবল এনিমি, এবং ওয়েন উইল দ্য ওয়ার এন্ড, যে যুদ্ধের কোনো শেষ নেই, যে যুদ্ধে কোনো একদম নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই বা আমার শত্রুর লক্ষ্য নেই, সে যুদ্ধ কিন্তু যুদ্ধ হতে পারে না। অর্থাৎ লিগালিটি অফ দ্য কনসেপশন অফ ওয়ার ইন দ্য ওয়ার অফ ওয়ার অন টেরার, যেটা আমেরিকা 9/11 এর পর শুরু করে যে সন্ত্রাস বিরোধী লড়াই বিশ্বের এখন দুটো ভাগ, আমরা যারা সন্ত্রাস বিরুদ্ধে আর যারা সন্ত্রাসের পক্ষে, অনেক সন্ত্রাস তারা একদিকে আমরা আর একদিকে, সন্ত্রাসবাদীদের একদিকে আমরা একদিকে, এবং আমরা সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করবো যতক্ষণ না সন্ত্রাসের শেষ উৎসটা নির্মূল হয়। সন্ত্রাসবাদীরা সৃষ্টি হচ্ছে নাকি তালিবান গোষ্ঠীর বিকুল জাত, যদি আমি চলে আসি রুটসটা, জিনিওলজিক্যাল রুটসটা দেখি যে কোথেকে এলো, দুটোই তো এসেছে এক সময় ঠান্ডা যুদ্ধের সময়, নয় ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েত যুক্তরাষ্ট্র ওই অস্ত্র ঘাটানোর জন্য আমেরিকা এইসব গোষ্ঠীগুলোকে পাকিস্তানকে মদত দিয়ে তৈরি করেছিল, পাকিস্তান তার কন্ডুইট বা ফ্রন্টলাইন স্টেট হিসেবে কাজ করে মার্কিন মদত পুষ্ট অবস্থায় এই ধরনের গোষ্ঠীগুলোকে করে, যার থেকে আলকা ইত্যাদি সব ওখান থেকে, মানে এই হচ্ছে বেসিক ভাত, যেটা দিয়ে বিরিয়ানি হয়েছে, খিচুড়ি হয়েছে, পোলাও হয়েছে, বোঝানো গেল কি? আচ্ছা, এখানে আমি আর বিশ্বায়নের ডেফিনেশন ছোট করে দিয়েছিলাম যে বিশ্বায়নের ফলে কি হয়, চারপাশে যে ধরনের এত প্রযুক্তিগত উন্নয়ন ইত্যাদি, এইগুলোকে একদিকে যদি আমি রাখি যে তুমি এসি চালিয়ে আছো এদিকে খুব ভালো ঠান্ডা, এর ফলে কিন্তু বিশ্ব উষ্ণতা তো বাড়ছে একদিকে গরম, ভালো দিকটা আমরা দেখছি, ভালো দিকটা আমরা যারা পাচ্ছি নিতে নিয়ে নিচ্ছি, কিন্তু খারাপ দিকটাও তো হচ্ছে, বড় যেসব ইনস্টিটিউশন হয়েছে এখন সব তো বড় বড় রাষ্ট্রের দ্বারা ডমিনেটেড, ছোট রাষ্ট্রের কোনো বলা জায়গাই নেই, ঠিক আছে, এখন গ্লোবাল ইস্যুস সব ডেভেলপ করে গেছে, যে ইউনিভার্সাল হিউম্যান রাইটস ইত্যাদি, কাজে ইউনিভার্সাল এনভায়রনমেন্টাল কনসার্নস, বিশ্বের খুব ভালো রমরমা ব্যাপারও আছে, কিন্তু কোথাও দারুন বাহ কি চমৎকার সবুজ একদম, ওপারটা দেখবে খারাপ, যেমন এসির এপারটা ঠান্ডা ওপারটা গরম, এই যে ফাসাড অফ দ্য ব্রাইটার সাইড অফ গ্লোবালাইজেশন, কোথাও কিন্তু দেখা যাচ্ছে এমন কিছু প্রক্রিয়া যেটা রয়েছে যেটা কিন্তু আলটিমেটলি বেনিফিট করছে, অর দে আর ক্যাটারিং টু দ্য পাওয়ারফুল রিচ ইন্ডাস্ট্রিয়ালাইজড ওয়েস্টার্ন কান্ট্রিজ, ইট ইজ অ্যাকচুয়ালি আ গ্লোবালাইজেশন অফ ক্যাপিটালিজম, এটা লেফটিস্টরা বলেই থাকে যে ইট ইজ আ গ্লোবালাইজেশন অফ ক্যাপিটালিজম, পুঁজিবাদের বিশ্বায়ন, কাজেই কোথাও একটা তারা অলিগার্কিক স্বৈরতান্ত্রিক শাসনতন্ত্র নিজেদের কব্জার একটা ব্যাপার তৈরি করে রাখার জন্যই এই বিশ্বায়নকে তারা ইউজ করছে, এবং বিশ্বায়নের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো মানে এর আগে যেসব গ্লোবাল ইনস্টিটিউশন যেগুলো গড়ে উঠেছে সব তারা নিজেদের হাতে একটা অলিগার্কি শাসন বজায় রাখার জন্যই চালাচ্ছে, অ্যান্ড দে ইউটিলাইজড ইট ইন দেয়ার ওন ইন্টারেস্ট বাই গোয়িং আগেনস্ট দ্য ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল ইন্টারেস্ট অফ দ্য থার্ড ওয়ার্ল্ড। আমরা যারা ছোটখাটো ও যারা থাকে ওধারে, আমরা তো থাকি ওধারে, আমাদের ওপর তারা কিন্তু চিরকাল তাদের আধিপত্য হেজিমনির জায়গা বজায় রেখেছে, এই জায়গাটা বলার ব্যাপার, এবং কোথাও সন্ত্রাসবাদের উৎস জায়গার এর লেভেলটা কিন্তু এখানে যদি মেইন করতে চাই, কোথাও সন্ত্রাসবাদ বিশ্বাসের সন্ত্রাস এই লেভেলেও কি থাকতো, হয়তো না।
আচ্ছা প্রবলেমস অ্যাসোসিয়েটেড উইথ কম্প্রিহেনসিভলি ডিফাইনিং টেররিজম, আমি আজকে বেরিয়ে আমি বাইপাস আমি 10 লোক মেরাম, সেও তো সন্তোষ। তোমাদের এই যে এখন সেমিনার শুনতে হচ্ছে, ম্যাডামরা বলে রেখে দিয়েছেন যে সেমিনার হলো পয়েন্ট কম সিবিসি সিলেবাস ধরে, সেও তো তোমরা সন্তুষ্ট হয়ে যেতে পারো। ডিফিনিশন কি রকম টেররিজম, স্টেট অফ টেরর প্যানিক এন্ড ফিয়ার সাইকোসিস, এটা ঠিক এই হাউ টু ইমাজিন টেরর, তুমি ভয় পাবে সুটকেস বোম আগে সব শোনা যাচ্ছে তো? টেরোরিজম কে আমরা ডিফাইন যদি করতে চাই কম্প্রিহেনসিভলি কোথাও সেখানে একটা মুশকিল আছে, কিন্তু ওই যে বললাম তোমাদের স্যার ম্যাডামরা যদি বলে রেখে থাকে এই কাজে সেমিনার না শুনলে পয়েন্ট কম, তোমরা সন্তুষ্ট হয়ে গেলে, তার মানে কি সেটা সন্ত্রাসবাদ? মানে অফিসিয়ালি টেরোরিজম কে ডিফাইন করছে কি আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট? আচ্ছা ভালো কথা। এবার আমেরিকা যখন বিভিন্ন জায়গায় কার্পেট বম্বিং করে, ধরো কলকাতার উপর করছে, ফোর্ট উইলিয়াম বাদ দিয়ে বলো এই ফোর্ট উইলিয়াম খালি করবো আর আশেপাশে না, তুমি পাকসিস দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছ তো মাথায় একটা বোমা পড়লো, তো তোমার কিছুটা হলো, তো তুমি সন্তুষ্ট হলে কিনা বলো? এবার আমেরিকা যা করছে সেইটা করলে কোনো সন্ত্রাস, কোনো সন্ত্রাস নেই, বা আমেরিকার ওপর যদি 10 লক্ষ কিছু যেটা 9/11 হয়েছে তখন সেটা সন্ত্রাসবাদ, মানে আমি যাহা করিব সারা সন্ত্রাসবাদী কার্যকলাপ না, আমার ওপর লোকে এবার সন্ত্রাসবাদী কার্যকলাপ, মানে আই ক্যান নেভার বি এ টেরারিস্ট, স্টেট ক্যান নেভার বি এ টেরারিস্ট, তাই ধরেন তার মানে স্টেট টেরারিজম বলে কিছু নেই, স্টেট কার্যকলাপ এমন কিছু করলো যাতে তার জনগণরা সন্ত্রস্ত হয়েছে, আমি তো জানি সেরকম হয়েছে নাজি জামানা ইত্যাদি তো হয়েছে, তাই নয় কি, কনসেন্ট্রেশন ক্যাম্প ইত্যাদি তো সেগুলো সোভিয়েত ইউনিয়নে হয়েছে সব, সেইগুলো কি স্টেট স্পন্সার্ড বা স্টেট এঞ্জেন্ডার টেরোরিজম নয়? কাজে এখানে টেরোরিজমের ইমাজিনিংটা কি সেরকমই যে একটা গোষ্ঠী হতে হবে যারা গিয়ে আরো 10 লক্ষকে কোনো একটা রাষ্ট্রের বিরুদ্ধে কিছু একটা প্রতিপন্ন করার জন্য করবে? কাজে দেখো এই টেরোরিজমের ডেফিনেশন নিয়ে অনেক অসুবিধা থাকলেও যে জায়গায় একটা জায়গায় কমনালিটি আছে সেটা হচ্ছে যে ইউজ অফ ফোর্স হতে হবে, ক্রিয়েটিং ফিয়ার, একটা ফিয়ার সাইকোসিস ক্রিয়েট করাতে হবে, এবং সেক্ষেত্রে কোনো একটা উদ্দেশ্য সাধনের জন্য এই ধরনের ফিয়ার সাইকোসিস শক্তির ব্যবহার করে করা হয়। ইট ইজ এ ওয়ার অফ অ্যাট্রিশন ফর বাই ইনভিজিবল ইয়েট ভোকাল আর্মি, তোমরা দেখতে পেলে না কিন্তু তারা ভোকাল ছে, তারা নিজের কোনো একটা দাবি, এই যে ইসলামী সন্ত্রাসবাদীদের দাবিটা কি যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের একটা খ্রিস্টান বিশ্ব ব্যবস্থা যে তৈরি করার চেষ্টা করছে, এখানে ইসলামিকদেরকে যে পদদলিত করে রেখে, হান্টিংটন অনেকদিন আগে বলে গেছিলেন তার কি জানি বলে সভ্যতাগত দ্বন্দ্ব, যে ক্ল্যাশ অফ ঠান্ডা যুদ্ধের পর যেটা হবে বিভিন্ন সভ্যতাগুলোর মধ্যে সব ইনকম্প্যাটিবিলিটিস আছে, ওকে দেখতে পায় না, সে তাকে দেখতে পারে না, তাদের মধ্যে সব ওই যে ফাটলগুলো সেই চিরগুলো বেড়ে আলটিমেটলি যুদ্ধের রূপ নেবে। এবং সবচেয়ে উনি বলেছিলেন ইসলামিক আর নন ইসলামিক ওয়ার্ল্ডের মধ্যে সমস্যাটা সবচেয়ে বেশি, যেহেতু ইসলামের কোনো কোর স্টেট নেই, এরা একটু বেশি সন্ত্রস্ত, এরা একটু বেশি ইনসিকিওর, এদের সঙ্গে নন ইসলামিক ওয়ার্ল্ডের ঝামেলাটা আগে বাঁধবে। কথা নাকি বলছেন যে 9/11 ঘটনার পর তাহলে শান্তি নেন, তারা ঠিকই বলেছিলেন, কিন্তু ইস্যুটা শুধুমাত্র ওই একটা ব্যাপার নয়, কিন্তু অনেক কিছুটা হলো তখন রিয়েল টাইম লেভেলে ওই ওই থিসিসটাকে অ্যাপ্লাই করা যায়, বা যেমন যে বলেছিলেন তাই তো হচ্ছে, ইট ইজ এ ক্ল্যাশ অফ ইসলাম ভার্সেস দ্য রেস্ট, উনি বলেছেন ইসলাম ভার্সেস দ্য রেস্ট, এই ক্ল্যাশ মানে অভিলব্ধ ঘটনা সেটাকে প্রমাণ করে, উনি উনি লিখছেন সেটা 93 তে বই হয়ে বেরোচ্ছে, 2001 সালে এই ঘটনা ঘটে যাচ্ছে, তার আগেও সন্ত্রাসবাদের ডেফিনেশন আমেরিকান স্টেট ডিপার্টমেন্টে দেখা দেওয়া ছিল, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী হিংসাত্মক কার্যকলাপকে ব্যবহার করে, সেখানে আমি কোনো সরকারের কর্তৃপক্ষের বিরুদ্ধে গিয়ে হোক অথবা কোনো কর্তৃপক্ষের হয়ে হোক, এটা একটা অদ্ভুত টার্ম, এবং সেক্ষেত্রে আমার উদ্দেশ্য যদি হয় কোনো একটা টার্গেট গ্রুপকে ভয় পাওয়ানো, এবং which is wider than the immediate victim, অর্থাৎ আমি মারছি তোমাকে কিন্তু আসলে তোমাদেরকে ধরার জন্য, একজনকে মারলাম তার আরো চারা চামুন্ডাদের কাছে বার্তা পাঠানোর জন্য, এটা আমেরিকান ডেফিনেশন অফ স্টেট ডিপার্টমেন্টের যে টেরিজমের যে ডেফিনেশন। ব্রুস হফম্যান উনি বইটার যেন নামটা দাও, ব্রুস হফম্যান বইটার নামটা বলি, এটা খুব এটা টিপিক্যাল বই, ব্রুস হফম্যানের বইটার নাম হচ্ছে ইনসাইড টেরারিজম, ঠিক আছে, সংযোগটা খুব চমৎকার,
যেখানে ক্ষমতার আয়ত্তীকরণের বিষয়, দ্য পারসুট অফ পাওয়ার, দ্য অ্যাকুইজিশন অফ পাওয়ার, ইউজ অফ পাওয়ার, ক্ষমতা আয়ত্তীকরণ করবো, তাকে ব্যবহার করবো তার মাধ্যমে রাজনৈতিক পরিবর্তন আনার জন্য, পরিবর্তন সাধন করার জন্য। টেরোরিজম ইজ দাস ভায়োলেন্স অর ইকুয়ালি ইম্পর্টেন্ট দ্য থ্রেট অফ ভায়োলেন্স, হিংসার ব্যবহার অথবা হিংসা ব্যবহারের ভীতি প্রদর্শন, যেখানে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য জিনিসটা ব্যবহার করা হয়। ব্রায়ান জেনকিন্স, এনার বইয়ের নামটা আমি ভুলে গেলাম, যা যেন কি দ্য টেরার কি যেন, ব্রায়ান জেনকিন্স এর বইটার নাম জানো, অন্য কারো লেখা আছে, ইট ইস দ্য থ্রেট অফ ভায়োলেন্স, ইন্ডিভিজুয়াল অ্যাক্টস অফ ভায়োলেন্স অর আ ক্যাম্পেইন অফ ভায়োলেন্স ডিজাইন্ড প্রাইমারিলি টু ইনস্টিল ফিয়ার অফ দ্য টেররিস্ট, হিংসাত্মক কার্যকলাপ বা হিংসাত্মক কার্যকলাপ করার মতো ভীতি প্রদর্শন, যাতে আলটিমেটলি সন্ত্রাসবাদের ইমাজিনিংটা তোমার মনে একটা ভীতি, এই দেখ এই যে বর্গি আসছে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ছে, আগে ছোট ছোট বাচ্চাদের সব বলা হতো না, এই দেখ সন্ত্রাসবাদীরা আসছে আমেরিকা তোমরা সাবধান হও, এই যে ফিয়ার সাইকোসিস ইমাজিনিং, ওরে বাবা সন্ত্রাস, ওরে বাপরে, এরপরে তাড়াতাড়ি চেকিং করো, ওই ধরনের ড্রেস পরে লোকজনকে আগে আটকাও, কোনো ইসলামিক টাইটেল শুনলে, খান টান শুনলে তো এইখানে মাই নেম ইজ খান, ইউ গেট আউট অফ দ্য কান্ট্রি বাট ইউ আর আন্ডার স্ক্যানার, পুরোপুরি চেকিং করে করবে, এবং ওই সব থেকে আমেরিকান যত না ওদেরকে মানে বলেন না এটাকে মানে সেলফ ডিফেন্স ভয় পায়, ভার্চুয়ালি এখনো ভয় পায় ওরকম ড্রেস করে তুমি যাও, এখনো হয়তো সেই ধরনের ইমাজিনিং ওদের মনের মধ্যে হয়ে আছে, তুমি আমেরিকান সেন্টার এরকম পাঠানকোট ওইসব ওইসব ড্রেস ট্রেস করে যাও, দেখো গেটে কিরম তোমায় করে, তারপর যদি টাইটেল শোনে আমার মানে ইসলামিক টাইটেল যদি শোনে তো আগে আমাকে ধরবে, ইদানিং একটু হয়তো কমেছে, যাই হোক, এগুলো তো আমরা সব বিভিন্ন ফিল্মসের পোর্ট্রেল, মাই নেম ইজ খান, শাহরুখ খান সিনেমা তোমার এই ধরনের পোর্ট্রেল দেখতে পাবে, এবং সেটা কিন্তু সিনেমাটা শুধু দেখে মজা করে চলে এলাম হল থেকে তা নয়, ওই বিষয়টা বোঝার জন্য। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলে সিনেমা একদম চলেনি, কিন্তু ওর মধ্যে দেখানো হয়েছিল যে কিভাবে একদম টেরিস্টের মানে মননটা ডেভেলপ করে কিভাবে, মানে সাদা আর কালো ঠিকঠাক সাধারণ একজন আর আরেকজন যে ওই পথে যাচ্ছে, কিভাবে সেই সাইকোলজিক্যাল জায়গাটা তৈরি হয় একজন টেরিস্টের মনে, এটা সাইকো অ্যানালিটিক্স বা সাইকো অ্যানালিটিক্যাল স্টাডিজ এই নিয়ে এখন চর্চা করতে, যে হোয়াট ইজ দ্য বেসিক ডিফারেন্স বিটুইন এ নর্মাল হিউম্যান ব্রেন এন্ড টেরোরিস্ট ব্রেন, এবং কোথায় হাউ দে আর সো সাইকোলজিক্যালি মোটিভেটেড টু গো টু টেক দিস পাথ অফ টেরোরিজম, যে কেউ শিখিয়ে দিলাম আমি সবকিছু ছেড়ে চলে গেলাম সে পথে, নিজের প্রাণও দিয়ে দিলাম একটা বৃহৎ উদ্দেশ্য সাধন করার জন্য, এই ইমাজিনিংটা আমার মনের মধ্যে কখন আসবে, কখন সে আমার মধ্যে চারপাশে সেই ফিলিং অফ ডেসপারেশন খারাপ তিক্ত অভিজ্ঞতা যার জন্য আমি সেই পথে যাবো, যে এইটা হচ্ছে সেই উৎস বোঝার জন্য, সন্ত্রাসের উৎস বোঝার জন্য একজন টেরোরিস্ট সাইকিটা বোঝা খুব দরকার, যেগুলো আমেরিকা না বুঝে, যদি ওই যে যদি আমরা কোথায় মশা জন্মাচ্ছে কেন জন্মাচ্ছে কোন টবে জল আছে যেখানে মসকিউটো লার্ভা না দেখি, শুধু বেগন স্প্রে কিনে রেখে আমার মশা মরবে না, আমেরিকার সেই জন্য আমেরিকার টেরোরিজম নামক মশা ওয়ার অন টেরর দিয়ে মরছে না, ঠিক আছে কি, এবার দেখো এগুলো সব আর ডিটেলস আমি যাবো না, যেহেতু অতটা স্কোপও নেই, সন্দেহবাদে বিভিন্ন পর্যায়ে তো আছে, ফার্স্ট ওয়েভ সে ফরাসি বিপ্লবের থেকে, সেকেন্ড ওয়েভ 20-60, থার্ড ওয়েভ ভিয়েতনাম থেকে 9/11, এবং এই সময়টা ইন্টারন্যাশনাল টেরোরিজমের যুগ, সেই প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, কাশ্মীরে যেসব সন্ত্রাসবাদী গোষ্ঠী কার্যকলাপ, আমার লেখাটা তোমাদের দেবো ওখান থেকে দেখে নিতে পারবে, নতুন বা ওয়েভ 4 মানে যে ঢেউগুলো সন্ত্রাসের বিভিন্ন ঢেউগুলো বিশ্ব দুনিয়ায় এসছে, এই চতুর্থ ঢেউটা এখনো কন্টিনিউ করছে, ইট ইস 9/11, এবং তারপরে দেখা বলা হচ্ছে দ্য এজ অফ নিউ টেরোরিজম, আমি বুঝিয়েও দিয়েছি যে নতুনটা কি, হাউ দ্য নেচার অফ গ্লোবাল টেরোরিজম হ্যাজ চেঞ্জড, এই যে বিভিন্ন টাইপের সব কেমিক্যাল জিনিসপত্র ব্যবহার করা, ধরো তোমরা ওই কাহানি সিনেমা যদি দেখে থাকো দেখবে ওখানে ওই যে মেট্রো রেলের মধ্যে একটা জিনিস ওই একটা বাচ্চা দুধের বোতল থেকে কি পড়ে গিয়েছে, লোকজন সব অজ্ঞান হয়ে গেছিল, মারাও যেতে পারে, ওটা হচ্ছে এক ধরনের নার্ভ গ্যাস যার নাম হচ্ছে তাবুন বা সারিন, সারিন নার্ভ গ্যাস তুমি বুঝতেই পারে না, কেউ যদি ওটাকে চারপাশে ইনজেক্ট করে দেয় ওতে আমাদের নার্ভাস সিস্টেম ব্রেক হওয়াকে মারাও যেতে পারে, এই যে রকমের জিনিস সন্ত্রাসবাদীরা ব্যবহার করছে, শুধুমাত্র অস্ত্রশস্ত্র নয়, যে রাসায়নিক দ্রব্য, জৈবিক দ্রব্য, কেমিক্যাল বায়োলজিক্যাল ওয়েপন্স, এই জিনিসগুলো, এগুলো বলা হয় কি জানো তো, গরিব লোকের আণবিক অস্ত্র, টক্সিক টেরার, জোনাথন বি টাকার বলে একজন, জোনাথন বি টাকার TUCKER, ওনার একটা বই টক্সিক টেরার, ওখানে উনি বলছেন আণবিক অস্ত্র ব্যবহার করা খুব এফেক্টিভ হলে দারুণ ব্যাপার, একবারে সব আমেরিকাকে পুরো উড়িয়ে দেওয়া যায়, কিন্তু ওনার তো খরচ সাপেক্ষ এবং ওটা ব্যবহার করাও সব ঝঞ্ঝাট আছে, কাজেই এই গরিব লোকের আণবিক অস্ত্র কি, এই রাসায়নিক আর জৈব অস্ত্র, কেমিক্যাল অ্যান্ড বায়োলজিক্যাল ওয়েপন্স, এইগুলোকে কাজে লাগিয়ে
অল্প অল্প করে ওই এফেক্টই আসবে, আমি বড় পেটও দরকার নেই, আমি ছোট ছোট চকলেট বোম কিনলাম, একটু চকলেট বোম ফাটাতে পারতে আলমেটলি পেটের এফেক্টটাই এসে গেল। যদি পেটো বোম হচ্ছে তোমার এই বড় বড় বোমগুলো, যদি তোমার হয় আণবিক অস্ত্র, ছোট ছোট চকলেট বোমগুলো হচ্ছে ওই কেমিক্যাল এন্ড বায়োলজিক্যাল ওয়েপন্স, ওইগুলোকে কাজে লাগিয়ে একই রকম এফেক্ট অল্প অল্প করে করা যেতে পারে। অ্যানথ্রাক্স, সার্স, এইসব ধরনের গ্ল্যান্ডাস, এগুলো সব এবোলা ভাইরাস, এবোলা ভাইরাস আফ্রিকাতে প্রচুর হয়েছে, লোক কোনো সময় তো হয়তো কোনো বায়োলজিক্যাল টেরিজমই, কেউ তারা বলে করবে না এই যে আমি আজকে এতগুলো জিনিস ছড়িয়ে দিলাম, তা তো নয়, ঠিক আছে। আর নিউক্লিয়ার টেরিজম হচ্ছে মারাত্মক, এবং সাইবার টেরিজম তো চলছে, আমি তো বুঝতেই পারি, কারণ এই যে হ্যাকিং করা হয়, কম্পিউটার হ্যাকিং হয়ে যায়, সিস্টেম ক্র্যাশ করে যায়, এবং যদি সেটা হয় না, তুমি তোমার নিজের টাকা নিজে কোনোদিন তুলতে পারবে না, সিস্টেম তোমাকে দেখাবেই না, দেখাবে ব্যালেন্স কিছু নেই, সব শূন্য হয়ে গেল। সিস্টেম সার্ভার যদি ফেল করে, আমাদের এই পুরো ব্যাংকিং সিস্টেমটা পথে বসে যাবে কিন্তু, জেনে রাখো। এবং সেরকম থ্রেট কিন্তু প্রায়ই হয়, বিভিন্ন ভাইরাস তারা ছেড়ে দেয়, তেমন হ্যাকিং করে, ঠিক আছে। কি এই যে নতুন নতুন টাইপস অফ টেরিজম, এটাই হয়তো আমরা বলবো 9/11 এর পরে যে নতুন ফেস অফ টেরারিজম, ইট ইজ দ্য নিউ ফেস, যদিও এটা ফেসলেস, এটাই হচ্ছে নিউ ফেস অফ টেরারিজম। এইবার দেখো, যদি বলি সত্যি নয়া সন্ত্রাসবাদের হ্যাঁ কোনো মুখ নেই, কিন্তু এখানে মুখ বলতে মনে হচ্ছে এর সিম্বল দুটো কে, যে নয়া সন্ত্রাসবাদের দুটো সিম্বল হচ্ছে আইএসআইএস, আল কায়দা। সম্বন্ধে একটু ছোট্ট করে তোমাদের বলেছি, আল কায়দা গোষ্ঠী সম্বন্ধে তো আমরা নাম জানি, আল কায়দা গোষ্ঠীর আবার ফেস হচ্ছে এই যে ওসামা বিন লাদেন, শেষমেশ ইউএস কমান্ডোরা ওই ওই আফগান অঞ্চলে সব বোম্বিং করতে করতে, টেরার ক্যাম্পগুলোকে বোম্বিং করতে করতে শেষমেশ এনাকে খুঁজে পাওয়া যায়, এবং এর তো না ডুপ্লিকেট ভার্সনও ছিল, আবাদাবাদে 2014 সালে সকালবেলা সুইপিং অপারেশন করে একে তুলে মেরে দেওয়া হয়, এবং সেটা প্রশান্ত মহাসাগরে তার বডি ভাসিয়ে দেওয়া হয়, আমরা জানি। তারপর থেকে হয়তো আল কায়দা কিছু নির্মূল হয়ে গেল, এরই একটা স্প্লিন্টার গোষ্ঠী আইএসআইএস আবার কিন্তু বিশ্ব দুনিয়ায় আবার সন্ত্রাসবাদের ধ্বজাবাহক হয়ে উঠেছে। আর এখন প্রেজেন্টলি সেটাও যদি একটু কমে গিয়ে থাকে এই প্রকোপ কোভিড এর মহামারীর মধ্যে, এখন হয়ে আসছে এই আমাদের তালিবান, যাদের মাঝখানে লোকে একটু ভুলে গেছিল হয়তো, যারা ওই পাকিস্তান পাখতুন অঞ্চলে এদের থেকে পাকিস্তান যাদেরকে তৈরি করা হয়েছিল ট্রেনিং ট্রেনিং দিয়ে আমেরিকার নির্দেশে, আমেরিকার মদত পুষ্ট অবস্থায়, আজকে তারা আফগানিস্তানে যেভাবে কন্ট্রোল নিয়েছে চীনের মদত এবং রাশিয়ার মদত হয়তো পেয়ে যাবে আমেরিকার বিরুদ্ধে, এটা চমৎকার প্লয়, আবার চীনের আমেরিকাকে কোণঠাসা করার একটা অদ্ভুত স্ট্র্যাটেজিক জায়গা দাঁড়িয়েছে, এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি সেখানে করতে পারছে কিছু, কিছু করতে পারছে না, ডাজ দ্য ইন্টারন্যাশনাল কমিউনিটি এক্সিস্ট, হ্যাঁ গণতন্ত্রের পতন ইত্যাদি সব আমরা বলছি, ইন্টারন্যাশনাল কমিউনিটি কিছু করে উঠতে পারছে, কারণ এর এথনিক অরিজিন যদি দেখি এটা তো একটা আমেরিকারই সৃষ্টি, আমেরিকার উইথড্রয়াল প্রসেস সব মানলাম, কিন্তু এই তালিবান গোষ্ঠীর যে উৎপত্তির জন্য তো আমেরিকাই দায়ী, আচ্ছা আমেরিকা তো এই নিয়ে চেঁচামেচি করার সেরকম কিছু নেই, এই সিচুয়েশন কিভাবে তারা ট্যাকেল করবে সেটা হচ্ছে বড় ব্যাপার। একটা পয়েন্ট বলতে ভুলে গেছি, বলে দিয়ে যাই, 9/11 এর পরেই আমেরিকা 7 তাড়াতাড়ি ওই জেনারেল অ্যাসেম্বলিতে রেজলিউশন 1373 পাস করে, করেই বলে দেয় ভাই দেখো বুঝে নাও তুমি ওই দলে না এই দলে, যদি এই দলে হও চলো আমরা এই ওয়ার অন টেরার এই জিনিসটা এবার চালাই, যে বুশের ওয়ার অন টেরার সন্ত্রাস বিরোধী লড়াই, এর উদ্দেশ্য ছিল যে বিশ্বকে দুভাগে ভাগ করে, যারা সন্ত্রাসের পক্ষে যারা বিপক্ষে তারা এক দল হয়ে সন্ত্রাসবাদী গুণ এবং সন্ত্রাসকে মদত, সন্ত্রাসকে মদত দেয় যে রাষ্ট্রগুলো তাদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে দীর্ঘমেয়াদী সংগ্রাম তার নির্মূল করে দেওয়া হয়, তার নির্মূল করে দেওয়া যাবে এই এই পথে তারা অগ্রসর হয়। ফার্স্ট তারা আফগানিস্তানে চালায় অপারেশন এন্ডিওরিং ফ্রিডম, তারপর অপারেশন অ্যানাকন্ডা, একটা ল্যান্ড বেসড, একটা এয়ার বেসড, অ্যানাকন্ডা একটা ল্যান্ড বেসড অপারেশন, আর ইয়ে ছিল হচ্ছে তোমার অপারেশন এন্ডিওরিং ফ্রিডম ছিল এয়ার বেসড অপারেশন, ওই ফাইটার বিমানগুলো নিয়ে ওখানে বোম্বিং করা হয়, আর ওখানে সেই চিরুনি তল্লাশি কম্বিং অপারেশন চালানো হয় অপারেশন অ্যানাকন্ডার মাধ্যমে, এই আল কায়দাকে গোষ্ঠী উইথ দ্য বেস তো ওদের না, আমাদের বেস গুলো ভেঙে দেওয়ার জন্য, ঠিক আছে, যখন টার্মাইট সে গুণ ধরে নেয় আমরা ভাঙি সেগুলো সব এটা ওটা দিয়ে অ্যান্টি টার্মাইটস, তো এইসব ওই জন্য করা, কিন্তু তাদের তো হয়নি পুরো। তারপর অপারেশন ইরাকি ফ্রিডম, যেহেতু ওই যে, তারপর আর একটা ডক্ট্রিন দেখো, রোগ স্টেটস অ্যাক্সিস অফ ইভিল, মানে কি শয়তানের অক্ষরেখা, ইরান, ইরাক, নর্থ কোরিয়া, তিনটে দেশকে বুশ আইডেন্টিফাই করেন, এই তিনটের মধ্যে এরা তো সব শয়তানের অক্ষরে, এই তিনটের মধ্যে একটা লিঙ্কেজ আছে, এবং এরা যত সন্ত্রাসকে মদত দেয়, এবং সরি ভুল বলছি, অ্যাক্সিস অফ ইভিল হচ্ছে সেই রকম রাষ্ট্রগুলো যারা সন্ত্রাসকে মদত দেয়, বলে তার মধ্যে আইডেন্টিফাই করলেন তিনটে রোগ স্টেট, মানে শয়তান রাষ্ট্র কারা, ইরান, ইরাক, নর্থ কোরিয়া, এবং এদের মধ্যে সংযোগ রেখাটা না ভাঙা যায় তাহলে সন্ত্রাসবাদ প্রলিফারেটেড বা বৃদ্ধি পাবে। আর ইউএস হোমল্যান্ড সিকিউরিটি অ্যাক্ট, ওই সময় বাইরের লোক তাদের ভিসা ইত্যাদি বসবাস এবং ওইসব দেশ থেকে আগত লোকজন তো নয়, যে হোম মানে আমাদের নিজেদের ভাই ঘরটাকে মাচা, বাইরে প্রচুর তো আমরা গেছি অনেক কিছু করতে, দাদা হতে, বিশ্ব দুনিয়ার দাদা হতে, নিজের ঘরটাই তো আমরা এখন সামলানো মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখন জাস্ট একটু বলে দিলাম জানা তোমাদের দরকার ছিল। আইএসআইএস হচ্ছে আল কায়দার সাকসেসার, এদের সম্বন্ধে একটু তোমাদের বলি, এই ওসামা বিন লাদেন আল কায়দা, আর এই সম্বন্ধে আল কায়দা হচ্ছে দ্য বেস, এটা ইসলামিক জিহাদি সন্ত্রাসবাদী সংগঠন, তাদের উৎস সন্ধান করা যেতে পারে ওই 1980 সালের
শীতল যুদ্ধের প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা আয়োজিত ও পাকিস্তান দ্বারা সঞ্চালিত আফগানিস্তানে সোভিয়েত বিরোধী জিহাদের সময়কাল থেকে 1937 সালে গর্বাচেভের ভ্লাদিভস্তক স্পিচ, এগুলো তোমাদের নাও জানার দরকার নেই। এরপর থেকে যখন আফগানিস্তানকে সোভিয়েত আফগানিস্তান থেকে সোভিয়েত সেনা প্রত্যাহার প্রক্রিয়া সম্পন্ন হতে থাকে, এই সময় আল-কায়েদা নেতা ওসামা বিন লাদেন প্রাক আয়োজিত জিহাদি সন্ত্রাসবাদী নেটওয়ার্কটিকে আরো বলিষ্ঠ করে তুলে বিশ্বস্তরে জিহাদি আন্দোলনকে সম্প্রসারিত করার উদ্যোগ নেন, নাম দেন গ্লোবাল জিহাদ। ওসামার অন্যতম উদ্দেশ্য ছিল বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র জিহাদি সংগঠনগুলো, ভাই তোরা আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে আয়, আমরা একজোট হই, যে আল-কায়েদা সংগঠনের এক ছাতার অন্তর্গত করে এক ছাতার তলায় নিয়ে আসা এবং এলিট জিহাদি সংগ্রামী একটা একটা যোদ্ধা গোষ্ঠী, এলিট জিহাদি ফাইটার গ্রুপ তৈরি করা। বোঝা গেল আল-কায়েদার উদ্দেশ্য, অ্যাপ্রোচটা হচ্ছে ফার এনিমি অ্যাপ্রোচ। আমি পাশের কাউকে মারবো না, আমি তার এনিমি শত্রু ঘরে অনেক দূরে গিয়ে ঢুকে তাকে মেরে আসবো, ফার এনিমি অ্যাপ্রোচ, ঠিক আছে। তাদের মূল টার্গেট হলো আমেরিকা, ইজ এ প্রাইমারি এনিমি। মনে আছে কি আল-কায়েদার অপারেশনই তো সেরকম ছিল, আমেরিকাতে গিয়ে ওই প্লে প্যাসেঞ্জার প্লেন গুলোকে ওখানে গিয়ে ডাউন করে ভেঙে দেওয়া। দি প্রেফার দ্য ফার এনিমি অ্যাপ্রোচ, তাদের মেন টার্গেট হচ্ছে ইউএসএ, যে আমেরিকার হোমল্যান্ডকে আক্রমণ করে, যে হোমল্যান্ড সিকিউরিটি অ্যাক্ট বললাম, বাড়ির ভেতরে ঢুকে আক্রমণ করো আমেরিকার সঙ্গে, তুমি যে অঞ্চলে তুমি থাকো আফগানিস্তান ইরাক ওই অঞ্চলে কিছু করবে না, ওকে মেরে আসো ওর বাড়িতে গিয়ে, ঠিক আছে। ঠিক এটাই উল্টো এই তোমাদের আইএসআইএস ও নিয়ার এনিমি অ্যাপ্রোচটাকে কিন্তু ফলো করে, ও ওই ওই ইরাক ইরাক ইরান ওই অঞ্চল থেকে আমেরিকার দখলমুক্তকরণ করে একটা খালিফেট স্টেট তৈরি করার জন্য তারা আস্তে আস্তে করে ওই ইরাক ইরাক এবং এই সিরিয়া এই অঞ্চলে তারা নিজেদের প্রভাব বিস্তার করার জন্য এগোচ্ছে। কি সিনেমাটা ভুলে গেলাম, টাইগার জিন্দা হ্যায় না কি, যাই হোক ওখানে দেখবে কিছুটা হয়তো ওরমই দেখা ছিল, নামটা অন্য কিছু দেখা দেওয়া হয়েছিল। দখল করে আস্তে আস্তে করে ওইসব জায়গাগুলো, যে কি ফাজুল্লাহ ইত্যাদি সব জায়গাগুলো সব দখলই করে নিয়েছে ইরাক, এবং পুরো ওখানে নিজেদের সরকার চালায়। যেরকম আজকে আফগানিস্তানে দেখছো সরকার চালাচ্ছে তালিবান, তেমনি এরা এই আইএসআইএস ইরাক এবং সিরিয়ার বিভিন্ন অঞ্চলে নিজেদের পুরো প্যারালাল গভর্নমেন্ট চালায়। ইসলামিক স্টেট ইন ইরাক, নামই হচ্ছে ইরাক কি ইসলামিক স্টেট বানানো, পুরোপুরি আমেরিকার দখল মুক্ত করে আমেরিকাকে ঘর থেকে ঝেটিয়ে বিদায় করে ওখানে নিজেদের ভিত্তি, ওখানে একটা ইসলামিক স্টেট তৈরি করা, ইসলামিক স্টেট ফর ইরাক অ্যান্ড গ্রেটার সিরিয়া। বোঝানো গেল এদের অ্যাপ্রোচ তাহলে কি, ঘরে বসে শত্রুকে তাড়াও। আর আল-কায়েদার অ্যাপ্রোচ ছিল বাড়ির বাইরে শত্রু, বাড়ি থেকে শত্রুকে নিধন করে দিয়ে এসো। ক্লিয়ার, বোঝানো গেল খুব বেশি? আচ্ছা, এখানে ওই ওবামার আফপাক নীতি তার সম্প্রসারণের মেন উদ্দেশ্য ছিল যে আফগানিস্তান পাকিস্তানের যে অঞ্চলগুলোতে এই সন্ত্রাসের বেস গুলো আছে, যেখানে সন্ত্রাস শিল্প টেরার ইন্ডাস্ট্রি চলছে, ওই শিল্পটাকে ভেঙে দেওয়া। সেটাকে অনেক বম্বিং করে তারা ভেঙেও ছিল, আল-কায়েদাকে নির্মূল করলেও আইএসআইএস তার আগেই 80-এর দশকে সৃষ্টি হয়ে যায়, এর থেকে স্প্রিন্টার গ্রুপ বেরিয়ে এসে তারপর ওই আয়মান আল জাওয়ারির নেতৃত্বে, এগুলো ডিটেলস আমার কাছে আছে চাইলে দেবো, পরে আবু বকর আল বাগদাদি বাগদাদির নেতৃত্বে আইএসআইএস টা আস্তে আস্তে করে আল নুসরা বলে একটা গ্রুপ বেরিয়ে আসে, তার থেকে সৃষ্টি হয় আইএসআই আইএস, তার থেকে আইএসআইএস, সেই গ্রুপটা ক্রমশ এখন গুরুত্বপূর্ণ জায়গায় এসে 2014 সালে এরা ইরাকের মসুল, ফালুজা, আল রাকা এসব অঞ্চলগুলো সব তাদের দখলও কিন্তু নিয়ে নিয়েছে, ঠিক আছে। এবং তারা ওই ধরনের সেই দ্রোন কেমিক্যাল ওয়েপন্স তাদের হাতে অস্ত্র, যেমন তারা পরবর্তীকালে কিন্তু আমেরিকার হোমল্যান্ডকে ওটা, এবং আস্তে আস্তে কিন্তু দেখো 2017-18 পর যখন আস্তে আস্তে আল-কায়েদা দুর্বল হয়ে গেল 14 সালের পর থেকে, তো বটি আইএসআইএস কিছুটা হয়তো ইউরোপিয়ান হোমল্যান্ড কেউ তারা আস্তে আস্তে টার্গেট করা শুরু করে, মানে সে প্যারিসে তারা আক্রমণ করেছিল 2015 সালে, ঠিক আমাদের পাঠানকোটের পরে 15 সালে কথা, জানুয়ারিতে আমাদের পাঠানকোট আক্রমণ করলো পাকিস্তান, তার ঠিক পরেই 15 সালে জানুয়ারির দিকে। এবং আমেরিকার হোমল্যান্ডকেও তারা কিন্তু, অর্থাৎ তারা নিয়ার এনিমি অ্যাপ্রোচও রাখছে, মানে তারা ঘরের থেকেও শত্রু নিধন করছে, কিন্তু তারা বাইরে বেরিয়েও এবার শত্রু ঘরে গিয়েও তাকে আক্রমণ করে আসছে, প্যারিস, ব্রাসেলস, ওরল্যান্ডো, ঠিক আছে। এবং এদের সব আরো টেকনোলজিক্যাল চেঞ্জ, মানে এদের আরো অপারেশনাল চেঞ্জ কিরকম এখন হয়ে গেছে, লোন উলফ, মানে ধরো আমি একটা ট্রাক নিয়ে সোজা সকালবেলা বেরোলাম, ধরো একটা ইম্পর্টেন্ট জায়গায় গিয়ে প্রচুর লোককে সেই ট্রাকে পিষ্ট করে যে আমি মরে গেলাম, এই যে লোন উলফ অ্যাটাক, মানে অনেক অনেকে মিলে নয়, এক একটা সন্ত্রাসবাদে গিয়ে যতটা পারে ড্যামেজ করে দিয়ে চলে যেতে, এই যে ওয়ার্কার্স, এই যে আইএসআইএস যেসব ছেলে এবং পুরুষ এবং মহিলাদের যেখানে যে নিয়োগ করা হয়, কিভাবে তাদের ট্রেনিং দেওয়া হয়, সব ডিটেলস সব পাবে, দেখবি নেট খুলে দেখো, বেশি খুলে না বা তোমাকে আবার ভাববে সন্ত্রাসবাদী বুঝি, এটা কিভাবে অপারেট করে, এদের যে অপারেটিভ মানে অপারেশন হিসেবে জানো, হয়তো দেখা গেল একটা ইউনিভার্সিটির প্রফেসর, সে হয়তো আল-কায়েদার নাম লেখানো আছে, তো তাদের তথ্য সাপ্লাই করে, এদের যে কোথায় নেটওয়ার্ক কিভাবে তুমি জানতেই পারবে। এবং এখন এই উন্নত মানের প্রযুক্তির যুগে এদের মধ্যে এই অপারেশন গুলোকে কন্ডাক্ট করাটা খুব সুবিধে, কোঅর্ডিনেট এবং কন্ডাক্টিং, আগে তো অসুবিধা, আগে তোর হ্যালো কোথায় বোমটা ফেলে দাও বলতে হতো,
এখন তো রিমোট টেকনোলজি, তুমি আজকে বসে থাকো আমেরিকায়, লন্ডনের বোমিং করে দাও, ঠিক আছে কি? কাজে এই অবধি মোটামুটি বলার চেষ্টা করছি। এবার একটু শেষের দিকে যদি আসি, তো কাউন্টার ইন্টারভিউ বলে দিয়েছি, মোটামুটি বোঝা যাচ্ছে কি, বোঝা গেল কি ব্যাপারটা, মানে হাউ টু রিমেম্বার অ্যান্ড কনস্ট্রাক্ট টেরারিজম সিটিং অন ফাইন 9/11 রিমাজিন করতে পারি, বা এরকম এখন আমরা ইমাজিনিং কিভাবে করি, ইমাজিনিং তো হয়নি, ইমাজিনিং করতে পারি টেরারকে, এই যে নতুন ভাবে নতুন কলে বড়ে যে আমরা এখন দেখছি, আর আর আগামী দিনে কি আসবে এখন এই তালিবান গোষ্ঠী আসার পর, এবং এই যে টেরার ইন্ডাস্ট্রি অফ দ্য মিডল ইস্টের সঙ্গে তাদের যে লিঙ্ক আছে, আজ বাদে কাল ওই আফপাক অঞ্চলটা পুরোপুরি তারা নিয়ন্ত্রণে নিয়ে আসে, পাকিস্তান মধ্যে দেখা গেল পাকিস্তানকে কব্জা করবে, আমি বলছি কথার কথা এখানে কিন্তু, আর প্লাস চীনের মদত যারা যেভাবে তারা পাচ্ছে, রাশিয়ার মদতও ভবিষ্যতে পেতে পারে, এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়ার জন্য এদের কাছে ভালো একটা জায়গা এখন তৈরি হয়ে গেছে। এই যে ভবিষ্যতে এই সন্ত্রাস শিল্প যার বাজারটা একটু খারাপ হয়ে গেছিল, যে শিল্প আবার নতুন করে ভালোভাবে গড়ে উঠবে না, তো একটা গোটা দেশকে কিন্তু তারা কব্জা করে রেখে দিয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে এখন এই ওয়ার অন টেরার, এই নিয়ে অনেক দেখবে লেখাপত্র বেরিয়েছিল, তো যে ওয়ার উইথ আল কায়দা একটা লেখা আমি তোমাদের জাস্ট বলছি, দেখো এটা বেরিয়েছিল ফরেন অ্যাফেয়ার্স অরবিসে, এন্ডিং দ্য ওয়ার উইথ আল কায়দা, বলছে দাদা এই যুদ্ধটা শেষ হবে কবে, যুদ্ধ তো শুরু করেছেন, ভালো কথা, যে যুদ্ধ শেষ হয় না, দেখো আন্তর্জাতিক আইন এর ভাষায় যে যুদ্ধ শেষ হয় না সে যুদ্ধ যুদ্ধ নয়, যে যুদ্ধে কোনো নির্দিষ্ট শত্রু নেই সে যুদ্ধ যুদ্ধ নয়, যে যুদ্ধ শেষ হবে কবে, when will the war on terror end, সন্ত্রাসবাদী লড়াই কি শেষ হবে, এখন আমেরিকা কি আক্রমণ করছে না কেন তালিবানদের ওপর, অসুবিধে আছে যে আগামী দিনে এই এই প্রশ্নচিহ্ন জায়গাটাই কিন্তু থেকে যাচ্ছে যে a war that doesn't end cannot be won, so is the war against terrorism has it created a win-win situation for America, এরই কোন একটা আমেরিকা কে জিতে যাওয়ার মতো ড্রোন এসব বিভিন্ন জায়গায় স্ট্রাইকিং যে করা হচ্ছে, নিউক্লিয়ার ওয়েপন্স ব্যবহার করতে তো আমেরিকা পারে, ব্রহ্মাস্ত্র, এখানে ব্রহ্মাস্ত্র ব্যবহার করা যাবে কি, করা যাবে না, ব্রহ্মাস্ত্র তোমার থেকে যাবে ঘরে, তুমি ব্যবহার করতে পারবে না, তো হাউ উইল ইউ ডেসিমেট, হাউ উইল ইউ কন্ট্রোল টেরারিজম, অ্যাটলিস্ট কন্ট্রোল করা যেতে পারে কি, করা হয়েছে, চেষ্টা তো হচ্ছে নানা রকম, কিন্তু আর দ্য ভায়াবল মেথডস, কারণ কোথাও দ্য রুটস অফ টেরার, এই যে সন্ত্রাস শিল্পের যে উৎস সেটাই আমেরিকা অ্যান্ড যারা এইসব সন্ত্রাসবাদের নাকি বিরুদ্ধে, তারা নাকি সেটাকে আইডেন্টিফাই করবে, করছে, মানে তাদের আইডেন্টিফাই করা তো দরকার, কিন্তু ভালো করে ভেবে দেখো, মানে ধরো আমেরিকার কোনো অ্যাক্টিভিটি ডাজন্ট ইট হ্যাভ আ টেরর ইনফিউজিং এফেক্ট অন সামবডিজ মাইন্ডসেট, স্পেশালি দ্যাট ইউনো ইনোসেন্ট সিটিজেন হু ওয়াজ কিলড ডিউরিং আমেরিকান কার্পেট বোম্বিং ইন ইরাক, মানে আমেরিকা বিভিন্ন জায়গায় বোম্বিং করে, সাধারণ নাগরিকটা ইনোসেন্ট লোকটা মারা গেল, তার বাচ্চা পরিবার সব মারা গেল, তো তারা সন্ত্রাস তো হলো না, সন্ত্রাসের ডেফিনেশনটা কি খুব টুইকিং ঠিক মতো করা আছে কি, যে অসুবিধাটা কিন্তু অন্য জায়গায়, অসুবিধাটা কিন্তু অদ্ভুত ভাবে আমরা কিছু লোককে ওই এসির ওপারে রেখে দিয়েছি গরমে, তারা আজকে দেখছে বাহ তোরা ঠান্ডা নামে থাকিস, দেখি তোদেরকে আমি মেরে ধরে এটা করি, এই এসির গরম ঠান্ডা হিসেব যেরকম মিটছে না কোথাও বিশ্বে, যে আছে আর নেই হিসেব যেমন মিটছে না, অগণতান্ত্রিক পক্ষে নানারকম জিনিস চলছে, অনেকে অসাম্যের জায়গায় এগিয়ে যাচ্ছে, যার যা পাওয়ার তার চেয়ে অনেক বেশি, যেটাকে মার্ক্স বলে গেছেন না কি যেন সারপ্লাস ভ্যালু, পাওয়ার কথা এই এই মোবাইলটা বানিয়ে আমি বানালাম, এটা ভ্যালু হলো 1,00,000 টাকা, আমাকে 1 টাকা দিয়ে 99,000 টাকা নিয়ে নিল, এই যে আমার থেকে 49,000 টাকা নিয়ে নিল বেশি, 50-50 তো হওয়া উচিত ছিল অন্তত, এই যে বেশি বেশি পেয়ে কিছু লোক যে এগিয়ে যাচ্ছে, তার মানে কেউ একটু বেশি কম পেয়ে পড়ে থাকছে, এরাই কি মানে কোথাও একটা সন্ত্রাসবাদের উৎস এই পার্টিকুলার ফর্মুলার মধ্যে নেই, তো ঠিক আছে আমি এইটুকুই বললাম তাহলে আজকে, এবার বলো তোমাদের কোনো প্রশ্ন থাকে। থ্যাংক ইউ স্যার, Thank you so much, sir. Really insightful. This was more of a class. মানে আমরা শুধু স্টুডেন্টসরা কেন বলবো, আমরাও খুব বেনিফিটেড হয়েছি, মানে examples from chocolate bomb till মানে everything was much more interesting. Thank you, sir. Thank you. Now, audience-দের মধ্যে যদি কারোর কোনো question থাকে, you may ask the speaker. কারোর কোনো question আছে, students specially যদি কারোর কোনো question থাকে, sir, কে please তোমরা নিজেদের জিজ্ঞেস করার আছে বা আমাদের এস্টিম ফ্যাকাল্টিজ কলেজের কারো যদি কিছু বলার থাকে? ঠিক আছে, আমি কোশ্চেন করতে পারি।
আমার কোয়েশ্চেন সেটা এই কাউন্টার টেরোরিজমে ইন্ডিয়া কি কোনোভাবে এন্টায়ার ওয়ার্ল্ডকে লিড করতে পারে? দেখো কাউন্টার টেরিজম যে লিড ইন্ডিয়া করবে, ইন্ডিয়া তো ইনফরমেশন, আমি বলছি শোনো, আবার ওয়ার্ল্ড কে লিড, আগে নিজের নিজের ঘরটা বাঁচাক। পাকিস্তান কখন কি আক্রমণ করে দিচ্ছে, আমরা আক্রমণটা খেয়ে তারপর আমরা রিটালিয়েট করি, মানে আমাদের কিন্তু প্রিএমটিভ, মানে আমরা টিকাকরণ করি না, আমরা ওষুধ খাই, মানে আগে থেকে টিকা দিয়ে রাখবো যাতে অসুখটা না হয়। সেই লেভেলের ইন্টেলিজেন্স শেয়ারিং বা ইন্টেলিজেন্স গ্যাদারিং ইন্ডিয়ার আছে কি, যে ইন্ডিয়া তাহলে তো এত কিছু যে আক্রমণ পাকিস্তান চুপচাপ করে ফেললো এত ক্ষুদ্র হয়েও, তা আমরা সেগুলো তো আগে থেকে ধরে নির্মূল করতে পেরেছিলাম কি পারিনি? এটা কি ইন্ডিয়ার পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদ কাশ্মীরে, সেটা কি আগে ভালো করে আগে আটকাক, ভালো করে কাউন্টার করুক, তারপর আমরা গ্লোবাল টেরিজমের এক্সাম্পল হয়ে ইন্ডিয়া তবে দাঁড়াতে পারবো? আমি একটু ক্রিটিক্যালি বলতে বাধ্য হলাম, কারণ ইন্ডিয়ার সিকিউরিটি সিস্টেম এত সুন্দর, সে নেহরুর সময় থেকে বটে, উনি তখন তো গোলাপ সুখে উনি তো আদর্শবাদী ছিলেন বলে ভালো কথা, এখন নাকি আমরা বাস্তববাদী পথে রূপান্তরিত হয়েছে। কিন্তু বাস্তবটা কি খুব সুখপ্রদ ব্যাপার কি? কখনো কি আমরা আগে থেকে আটকাতে পেরেছি কোনো কিছু? আমেরিকা আটকাতে পারেনি, সে বিরাট ব্যাপার এদের, এটা ইন্ডিয়ার উপর হলে ভাবো কি হতো। ইন্ডিয়া তো কাছে ইনফ্যাক্ট যখন ভারত চীন যুদ্ধ লেগেছিল, তারা ঘুম থেকে উঠে চীনের আক্রমণ হয়েছে শুনে গুলি খাওয়ার আগে অব্দি বন্দুকটা হয়তো তুলে উঠতে পারেনি ওই ঠান্ডার মধ্যে ওরে বাবারে। গাড়িতে কি করা হয়, কি দেবে, হিটিং থাকে যেটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট হয়ে যেতে পারে, ডিজেল গাড়ি তো লাগিয়ে এমনি। কোল্ড স্টার ডক্ট্রিনটা তো ওখান থেকেই এসছে যে কোনো একজন এনিমি আমাকে অ্যাটাক করতে যাবে, করতে এলো আমি অ্যাটাকটা খেয়ে তাকে অ্যাবজর্ব করে তারপর আমি রিটালিয়েট করবো, তা কেন? ইনস্ট্যান্ট রেসপন্স সিস্টেম ইন্ডিয়ার মিলিটারি ডক্ট্রিনে, এই কোল্ড স্টার ডক্ট্রিনটা আসার পর থেকে ইনস্ট্যান্ট রেসপন্স সিস্টেম নাকি আমরা সব এনেছি, মোদীর সময় অনেক রকম চেঞ্জ হয়েছে। কিন্তু এখন যদি দেখো রাতে যদি পাকিস্তান আক্রমণ করে না, দেখবে আগে সব চিন্তা ভাবনা, কটাগুলি পড়েছে, গজন মরেছে, তারপর ওই সার্জিক্যাল স্ট্রাইক সিনেমা হয়ে গেছে, ভালো কথা, আমরা দেখে হচ্ছি হয়তো সত্যি সত্যি তাই হয়েছে, সেটাও কিন্তু একটা রিটালিয়েশন, রিটালিয়েটরি অ্যাপ্রোচ, কিন্তু একইভাবে ও ধরে চড় মারলো, আমি ওকে ধরে চড়ই মারলাম, মাথায় হাত গুলিয়ে দিয়ে তারপর কেন মেরেছিস বললাম না। কিন্তু এই যে যদি যদি বলে সার্জিক্যাল স্ট্রাইক একটা প্রিএমটিভ অ্যাপ্রোচ, একদমই না। কারণ মনে রাখো ওখানে পাকিস্তানের ওই জঙ্গি গোষ্ঠী আক্রমণ করার পরে তারপর থেকে রিটালিয়েট আমরা করেছিলাম একইভাবে গিয়ে, এই নয় যে ওদেরকে আমরা আটকাতে পেরেছিলাম আগে ওদের মধ্যে ঢুকে গিয়ে এসব আক্রমণ করে, তাই নয় কি? আর্মি কোনো কজন জওয়ানকে হত্যা করে দেওয়া হয়, সাডেন অ্যাটাক করে, ইনফ্যাক্ট পাকিস্তানি সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, তাকে আমরা কাউন্টার সার্জিক্যাল করেছিলাম। ওরা এখন বিরাটভাবে রেটরিক করে মোদির নাম দিয়ে মোদির সার্জিক্যাল অনেক কিছু বলা হয় ঠিকই, কিন্তু অ্যাট বেস্ট আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় ওটা কিন্তু ইজ আ কাউন্টার রেসপন্স। আমাকে ধরে কান, মানে আমাকে যখন চড় মারতাম একদিন কান মুলে দিতাম, এখন ও চড় মারলে আমি ধরে চড় মারি, বুঝতে পারলাম, এই হচ্ছে ব্যাপার। ওনার সিম্পল ভাষায় এই ব্যাপারটা দাঁড়াচ্ছে এখানে, ইন্ডিয়া নিজেকে আগে ভালোভাবে মানে লিডিং জায়গাটা দেখা, তারপর আবার আবার মানে নিজের ঘরকে আগে বাঁচাক, আমেরিকা যেমনি ঘর বাঁচাতে ব্যস্ত, নিজের ঘর আগে ঠিক করে বাঁচাক পাকিস্তানের থেকে ইত্যাদি থেকে, তারপর বিশ্বের এক্সাম্পল হয়ে দাঁড়াবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কোয়েশ্চেন ছিল স্যার, ওয়ার্ল্ড এখনো কেন গুড টেরোরিজম আর ব্যাড টেরোরিজম নিয়েই থাকে, কেন বোঝে না যে পুরো যে কোনো ফর্ম অফ রেডিকালিজমই পুরো এন্টায়ার ওয়ার্ল্ডের জন্যই তো খারাপ? হ্যাঁ, গুড টেরিজম, এই শোনো আমি বললাম না টেরিজমের ডেফিনেশন নিয়েই তো অসুবিধা আছে, এই যে তাহলে আমেরিকা যেগুলো যে অ্যাক্টিভিটিস গুলো করছে যার ফলে এই যে ক্রিয়েশন অফ টেরার, এখন এই এই একটা ডেফিনেশন অফ টেরার, ক্রিয়েশন অফ টেরার, আমেরিকা টেরিজমের ডেফিনেশনটাই তো টুইক করে রেখেছে কি একটা গ্রুপ অফ লোকজন যারা এরকম টেরার ক্রিয়েট করবে, কিন্তু কোথাও স্টেট লেড অ্যাক্টিভিটিস কখনো টেরিস্ট অ্যাক্টিভিটিস হিসেবে ব্র্যান্ডিং করা যেতে পারে? আমেরিকাকে আমরা টেরিস্ট হিসেবে ব্র্যান্ডিং করতে পারি কি কখনো? কোথাও হয়তো যদি কেউ বলে আমেরিকা, আমেরিকা তো গুড টেরারিস্ট, ওই যে কয়েকজন আক্রমণ করতে বাধ্য হয়েছিল তখন কয়েকটা লোক সন্ত্রস্ত হয়েছিল, যে গুড অ্যান্ড ব্যাড টেরিজমের মধ্যে না গিয়ে, ইনফ্যাক্ট টেরিজমের ডেফিনেশনের মধ্যেই কিন্তু টেরিজম নিয়ে একটা ওই যিনি বলে টার্মটা ভুলে যাচ্ছি, মানে ঠিক মতো এক মানে একটা ডিসেন্ট অ্যাকাউন্টেবল জায়গা কিন্তু সেখানে নেই, ট্রান্সপারেন্ট জায়গা কিন্তু নেই। আমেরিকান কার্যকলাপ বিভিন্ন জায়গায় সন্ত্রাস সৃষ্টি করছে, সেটা সন্ত্রাসবাদ নয়, আমেরিকার ওপর বা বড় বড় রাষ্ট্রের ওপর যা ঘটছে এখন সেটা হচ্ছে নাকি সন্ত্রাসবাদ। পুলিশই হয়ে দাঁড়ায়, বলছি কত কথা,
চুরির ডেফিনেশনটা কে সৃষ্টি করেছে? পুলিশই করেছে বলছি কথা, তাই বলে পুলিশ কখনো চুরি করতে পারে না, যেটা মানেটা যা। এই তুমি যে প্রশ্নটা জানতে চাইছো, গুড অ্যান্ড ব্যাড টেরিজম, অল টেরিজম ইজ ব্যাড, টেরিজম হোয়াট এভার ফর্ম ইজ ব্যাড, কিন্তু মাদার সাম ফর্মস অফ টেরিজম হ্যাভ বিন ডেলিবারেটলি অর ভেরি স্ট্র্যাটেজিক্যালি এক্সক্লুডেড ফ্রম দ্য লেক্সিকন অফ টেরিজম, মানে ফ্রম দ্য লিটারেচার অফ টেরিজম, যে এইগুলো আর টেরিজম নয়। বা আমরা কিছু বলছি না, চুপ, ইউ আর সাইলেন্ট, ওরা যা করছে ওরা টেরিজম, আমরা করলে ওরা টেরিস্ট অ্যাক্টিভিটি নয়। বোঝানো গেল? থ্যাংক ইউ স্যার। আমি দেখেছি যখন যখন তালিবান যখন আফগানিস্তানে পাওয়ারে এলো, তার পরবর্তীকালে সেটা সাউথ এশিয়াতেও, মানে স্পেশালি বাংলাদেশে, আমি যেমন কিছু ভিডিওস দেখেছি যে শেখ হাসিনার এগেনস্টে লোকজন স্লোগান দিচ্ছে রাস্তায়, যে শেখ হাসিনা ইজ ব্যাক বাই দিল্লি অর সামথিং লাইক দ্যাট। তো তারা মোর এমন একজন গভর্নমেন্ট চায় যে বাংলাদেশের লোকেদের জন্য কাজ করবে। মানে আমার এটা সামহাও মনে হয়েছে, মানে আফগানিস্তানে তালিবান আসার পরে যে সাউথ এশিয়ার রাজনীতিটাও হয়তো চেঞ্জ হবে স্যার, মানে এবং সেখানে আপনি কিছুটা বলেন, মানে যেটা সাউথ এশিয়া, মানে আমি বলছি ইন্ডিয়ার একদম নেবারিং কান্ট্রিজ লাইক বাংলাদেশ, হয়তো নেপাল ভুটানকে আমরা এখনো ডাইরেক্টলি ওইভাবে ধরছি না, কিন্তু আপনি ঠিকই বলবেন, দিস ক্যান সেট এন এক্সাম্পল ফর এই ধরনের অ্যাসপায়ারিং গ্রুপ, যারা ধরো বাংলাদেশে তো আছে এরকম কিছু গোষ্ঠী আছে, নয় কি আমাদের কাশ্মীর অঞ্চলের সব জায়গায় যে গোষ্ঠী, সেগুলো তারা অ্যাক্টিভেট এবং তাদের একটা কাছে একটা এক্সাম্পল সেটিং এর জায়গা হয়ে গেল। আরে বাপরে, আমরা একটা পুরো একটা এলাকা, আইএসআইএস কি করতো, কয়েকটা এলাকা দখল করতো, কয়েকটা প্রভিন্স দখল করতো, পুরো দেশটাকে দখল করার মতো ক্ষমতা রাখতে, তো দিস উইল হ্যাভ অ্যান ইম্প্যাক্ট। এবং ইফ ইট ইজ নট কাউন্টার, ঠিক বুঝে শুনে কাউন্টার না করা হয়, দেখো আমেরিকা যদি একটা দিকে ভাবি হেল্পলেস, দুই মানে যদি থিওরিটিক্যালি স্পিকিং তো বটে, কারণ এই এই গোষ্ঠী অরিজিন, এথনিক অরিজিন নিয়ে তো অনেকে কথা বলছে না, তালিবানটা সৃষ্টি হচ্ছে কাদের দ্বারা, এটা আমেরিকান, ইট ইজ সর্ট অফ ফ্র্যাঙ্কেনস্টাইন মনস্টার টার্ন রং, মানে এটা আমেরিকা নিজেই বানিয়েছিল, আজকে তার ফল আমেরিকা এতদিন ধরে ভোগ করেছে, এখনো করছে। আচ্ছা, এর ইম্প্যাক্ট যে সাউথ এশিয়ান অঞ্চলে আসবে না, এটা মানে সিম্পলি স্পিকিং এর খুব ভয়ের কারণ থাকবে আমাদের যেসব অলরেডি টেরিজম দ্বারা ডিস্টেবিলাইজ অঞ্চল, জম্মু কাশ্মীর অঞ্চল, বাংলাদেশের ভেতরে ইন্টারনাল কিছু প্রবলেম সেটা নিয়ে আসে, পাকিস্তানের ভেতরেও হতে পারে, জানো কি, যে দ্য গ্রেট শিয়া সুন্নি যে ডিভাইড আছে, ওই জায়গাগুলো সেটা হতেই পারে, যে একটা গোষ্ঠী কীভাবে একটা দেশকে দখল করে নিতে পারে, তার ইম্প্যাক্ট সাউথ এশিয়াতে শুধু বাংলাদেশ কেন, পাকিস্তানেও তার ইম্প্যাক্ট করতে পারে। দেখো না কি মজাটা, পাকিস্তানে কিন্তু হচ্ছে কি, টেরর অ্যাক্টিভিটিস হয় না রীতিমতো হয়, আমি বাড়িতে বোম বানাই, কয়েকটা বোম কি আমার বাড়িতে ফাটবে না, ফাটবেই। এখন তুমি এবং জানি না তার ইম্প্যাক্ট আমার ইন্ডিয়ার ওপর কি এসে দাঁড়াবে, এখন রেগুলারলি মানে ইনফ্যাক্ট এই মানে সাউথ এশিয়ান অঞ্চল আপ টু আফগানিস্তান এখন পুরো ইজ মানে গ্লোবাল পলিটিক্স এর একটা বড় স্ক্যানার এখন আমার মনে হচ্ছে চলে আসছে। এমনি দেখো আগামী দিনে তোমাদের সব পিএইচডি রিসার্চ সব এই নিয়ে লোকের হবে, এখন আফগান ক্রাইসিস ফিউচার চ্যালেঞ্জেস নিয়ে দেখো এই নিয়ে কিন্তু এখন চলবে, যেমন এককালে লোকে সার্ক করতো, লুকিস পলিসি করতো, এখন লোকে এই নিয়ে শুরু করবে, এখন টেরিজম উইথ দ্য টুইস্ট, তালিবান ফ্যাক্টর ডেটা টুইস্ট হয়ে যাবে, পিএইচডি যাদের সব যারা পিএইচডি করছে সব নিয়ে, তাদের লাস্টের দিকে রিসার্চ কোয়েশ্চেনও একটা বেড়ে যাবে, অ্যাপ্রোচটাও খানিকটা বেড়ে যাবে, বুঝতে পারলাম। বাংলাদেশ তো বটেই, তুমি দেখো না আগামী দিনে কি হয়, এবং এটা একটা ইন্সপিরেশন পয়েন্ট হয়ে দাঁড়াবে বিভিন্ন গোষ্ঠীগুলোর কাছে, হতে বাধ্য, মানে যারা ধরো ভাবছিল এই কিছু করবো, এই সরকারের বিরুদ্ধে কিছু, এখন তো গোটা সরকারকে খেয়ে নিতে পারি আমরা, তাই তো এসে দাঁড়ালো। ঠিক আছে, তুমি তো খুব ভালো প্রশ্ন করেছো, কিন্তু আমি প্রথমে একটা কথা বলতে চাই, দেখুন আফগানিস্তান হচ্ছে লিথিয়ামের ভান্ডার, বর্তমান প্রযুক্তি ভবিষ্যৎ প্রযুক্তি সম্পূর্ণটাই ব্যাটারি নির্ভরশীল হবে, যার জন্য লিথিয়াম একটা অপরিপূরক, সেটা হচ্ছে আফগানিস্তান। এবার আপনি আমেরিকা যখন আফগানিস্তান দখল করলো, সরি গন্ডগোল, যখন আফগানিস্তান তালিবান দখল করলো, আমেরিকা কি করলো, নিজেদের বেসটাকে সরিয়ে নিয়ে চলে গেল, নিজেদের যে অস্ত্রগুলো ছিল ওখানে ডাম্প করে ফেলে রেখে গেল, এটার কারণটা কি? এটা কি ডাইরেক্ট সাপোর্ট করা নয়?
উদ্দেশ্য নেই, তুমি ফাটানোর জন্যই তো দিচ্ছি। স্মল আর্মস স্টেটটা তো চলেই, যেসব ছোট ছোট রাষ্ট্রদের কাছে পৌঁছে দাও, যারা ওটা নিয়ে মারপিট করে মরুক, এবং আরো আমার কাছে বেশি করে সেই জিনিসগুলো চাক, যাতে ক্ষমতাশালী ঠিকই, বিদর্প সব বুঝলাম, ব্র্যান্ডেড টেরিস্ট গ্রুপ হিসেবে নেই, কিন্তু হ্যাঁ এরা চিরকাল সেই গ্রুপগুলোর সঙ্গে অ্যাসোসিয়েটেড যারা এই থেকে আলকায়দা বায়দা সব এগুলো সব অ্যাসোসিয়েটসরা বেরিয়েছে, বুঝলি? কিন্তু ব্র্যান্ডিং তো তাদের নেই, আমেরিকা কোথাও আটকে যাচ্ছে ওখানেই, তাই নয় কি? মানে এদেরকে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি চুপ করে দেখো বসে আছে, জানে এই অঞ্চলটি যে শ্যাটার বেল্ট, এটাও বুঝে রাখতে হবে। আফগানিস্তান অঞ্চলটার থেকে অনেক কিছু রিসোর্স রিচ, অনেক কিছু ট্রেডিং এর জায়গা আছে, তেল মেল তো এই অঞ্চলের বিরাট, প্লাস আফগানিস্তান রিসোর্স রিচ, এই অঞ্চলের নিজের ক্ষমতা নেই ওসব রিসোর্স ডেভেলপ করার। আমরা কি যদি এটার উপর কি বলে থাপা পড়ি সেই জিনিসগুলো নিতে পারি? এককালে আমেরিকা সোভিয়েত ইউনিয়ন নিংড়েছে, আমেরিকা নিংড়ে নিয়েছে, এবার চীন ইত্যাদিও এখন দেখো এদের সঙ্গে সংযোগ করছে, কেন? সব আলটিমেটলি শ্যাটার বেল্টের ওপর স্ট্র্যাটেজিক যে ইগল চক্ষু বলে না, যে আমি ওখানে ওরে বাবা ওই দেখো ছেড়েছে আমি এবার ধরবো, এই খেলার মধ্যে কি জিতে এগিয়ে যাচ্ছে ওই অঞ্চলের তালিবান গোষ্ঠী। আমার তো মনে হচ্ছে কোথাও একটা এই অ্যানালিসিস জায়গা হয়তো দুদিন পরে হয়তো পাল্টে যেতেও পারে, এদিকটা কোন দিকে ইভলভ করবে, আলটিমেটলি ইন্টারন্যাশনাল কমিউনিটি কোন কিরকম স্ট্যান্স নেবে আফগান ক্রাইসিস এর প্রতি দেখা যাক। অনেক তো প্রশ্ন করছি ইন্টারন্যাশনাল কমিউনিটি এটা আছে তো, এরকম একটা হলো তাকে উদ্ধার করতে করছে, যে যার লোককে সরিয়ে নিয়ে চলে আসছে, ভালো কথা, এরা রয়ে গেল এবং এই তালিবান পাওয়ার অফ ইনফিনিটি এখনো মানে ভবিষ্যতেও চলবে, অতীতেও চলেছে, বর্তমানেও চলছে। ইরাকি লোকজন কিছু ম্যান্ডেট দিচ্ছে, দাদা আপনি এসে বাঁচান আমাকে সাদ্দাম হোসেনের হাত থেকে, না আমেরিকা বিশ্বে গণতন্ত্র এবং স্বাধীনতা রক্ষার জন্য এগিয়ে গেছিল, এবার এখানে কি হবে? দ্য গ্র্যান্ডফাদার অফ ইন্টারন্যাশনাল পলিটিক্স নিজেই এখন সরে পালিয়েছে। দেখো না, ইটস ভেরি মানে ইট প্রভাইডস ভেরি ইন্টারেস্টিং স্ট্র্যাটেজিক সিনারিও ফর রিসার্চার্স এন্ড স্টুডেন্টস অফ ইন্টারন্যাশনাল রিলেশনস টু থিঙ্ক বিয়ন্ড মানে হোয়াট উই আর থিঙ্কিং, আছে না থিঙ্কিং বিয়ন্ড দ্য আনথিঙ্কেবল, হারমান খানের, যেটা আমরা ভাবিনি সে ভাবনার বাইরের ভাবনা। এখন হয়তো এই ধরনের জায়গা আলটিমেটলি আমাদের এইগুলো বিভিন্ন সব আলোচনা চক্রে ইত্যাদি করে করে দেবো, সে রিসার্চের এই অ্যাভিনিউটা কিছুটা পাল্টে যাবে, মানে যেভাবে আজকে আমরা ভাবছি কালকে একটা ডেভেলপমেন্ট হলো আবার আরকমভাবে ভাবতে হবে, বুঝতে পারলে কি? এটাই তো মজা আমাদের সাবজেক্টের ইন্টারন্যাশনাল রিলেশনস, যে ইটস মানে ইটস কনস্ট্যান্টলি ইন স্টেট অফ ফ্লাক্স। There are no permanent friends, enemies and friends in international relations. But ja hoy thik chei rokom jagatei hoyto jacche mane eta amra ajke ek bhabe dekhchi aj bodhe kal theke ara rokom development hoye gelo eta je hobe ki amra shebhabe predict korechhilam ki na tai to sir ar ekta question ache bolo apni tokhon bollen kafer hotta eta ekta hadith er part hadith er ekta ongho jekhane kafer hotta bola hoye ki hotta shunte pachchen ha bolo kafer hotta kafer hotta eta ekta hadith er part আমি বুঝতে পারি না যে কেন অন্যান্য আপনি চীন বলুন আমেরিকা বলুন আরো যে সমস্ত কান্ট্রি আছে যারা টেরোরিজমকে সাপোর্ট করে তারা এই মুসলিম বা মুসলমান সম্প্রদায়ের মানুষগুলোকেই কেন বেছে নেন। হ্যাঁ মানে কি বলতো একটা ইমাজিনিং অফ টেরর, শোনো আমি বলি, 9/11 এর পর থেকে যেটা হয়েছে এখন ইমাজিনিং অফ টেরারটা, মাই নেম ইজ খান সিনেমার এক্সাম্পল দিয়ে বললাম না যে খান টাইটেল ওরকম ড্রেস পরা তুমি এলে আগে ধরবে, ওরকম ড্রেস পরা কিন্তু অন্য টাইটেল হয়তো একটু রিলিফ তোমার হলো, মানে এগুলো এই ইমাজিনিং অফ টেরারটাই তো তোর মাথায় মনে হচ্ছে মুসলিম টেরারিজম, টেরারিজম অ্যাসোসিয়েটেড উইথ মুসলিম পিপল, ইসলামিক ওয়ার্ল্ড, যে ইসলাম ভার্সেস ওয়েস্ট, এর অরিজিনাল থিওরিটিক্যাল কনস্ট্রাক্টটা তো হান্টিংটন করে দিয়ে গেছেন আমেরিকার কাছে, না যে মনে রাখবেন ইসলাম অ্যান্ড দ্য নন ওয়েস্ট, ইসলাম ভার্সেস দ্য রেস্ট, এই যুদ্ধ আগামী দিনে সভ্যতাগত দ্বন্দ্বের সবচেয়ে বড় যুদ্ধ এমব্লেম হয়ে দাঁড়াবে, এই এই ইমাজিনারি জায়গা থেকে জিনিসটা এসছে, মানুষের মনে মাইন্ডসেট ও
terrorist must be a Muslim. All terrorists must be Muslim. All Muslims are not terrorists, but all terrorists are Muslims. বুঝতে পারলে কি? এরকম একটা জায়গা হয়ে গেছে তো বটেই। এছাড়াও যে কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠী আছে বিভিন্ন জায়গায়, ফিলিপিন্সে ধরো যে মোড়ো মুসলিম হচ্ছে, তারাও তো মুসলিম, যাই হোক আরো যে বলো এক্স্যাক্টলি রেডার রেড ব্রিগেড ইত্যাদি যা সব ছিল তোমার নন মুসলিম টেরারিস্ট, কিন্তু যেহেতু এদের দাপটটা বড্ড বেশি, এই ইমাজিনিং অফ টেরারিজম অ্যাজ মুসলিম টেরারিজম বা ইসলামিক টেরারিজম এটা একটু বেশি করে হয়ে গেছে তো বটেই, বুঝতে পারলাম। থ্যাংক ইউ স্যার। এখানে শ্বেতাদি পিনাকি স্যার আছেন? দেখছি আমি, বিষয়টা খুবই আনুষ্ঠানিক কিন্তু খুবই আনুষ্ঠানিক এবং প্রাসঙ্গিক বটে। আমাদের প্রধান বক্তা প্রসেনজিৎ বাবু যেভাবে বিষয়টা আমাদের সামনে উপস্থাপনা করলেন, নিঃসন্দেহে আমাদের অনুগ্রাহী হয়েছে এবং আমরা যারা বিশেষ করে আমি আমাদের দায়িত্ব নিচ্ছি, আমি আমার দায়িত্বটা নিচ্ছি, সেটা আমাদের যে বাণিজ্য বিভাগের মানুষ, সেই অর্থে রাজনৈতিক প্রেক্ষাপট গুলো সম্পর্কে একটু ধারণাটা কম, উনি সম্পর্কে আলোকপাত করলেন। আমার একটাই খালি কলেজের তরফ থেকে আমি বলতেই পারি যে এই জাতীয় উদ্যোগ তারা নিচ্ছেন, ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ ধন্যবাদ জানাচ্ছি বক্তা একটা কথা স্যার আমি একটু প্রশ্নের সময়তে করে উঠতে পারিনি, সেটা হচ্ছে এই টেরোরিজমের তো বিভিন্ন ফর্ম আছে, বায়োলজিক্যাল ওয়ার কাইন্ড অফ টেরোরিজম, করোনাটাকে কোন টেরোরিজমের মধ্যে ফেলবেন আর কি, যদি বিভিন্ন ফর্ম হয় টেরোরিজম ব্যাড টেরোরিজম দুটো শব্দ শুনলাম, তা করোনা ভাইরাস কি এক ধরনের টেরোরিজম স্যার একটু যথেষ্ট কন্ট্রোভার্সি আছে যে আমরা যারা ডিফাইন করছি টেরোরিজম, পুলিশ যেরকম বলছে এটা হচ্ছে চুরি, তাহলে পুলিশ নিজেকে কখনো চুরি করতে পারে না, যেরকম মানে এই যে মানে দোজ হু আর ডিফাইনিং টেরোরিজম আর দি ইমিউন ফ্রম the fact that they can also be terrorists or they can be considered as terrorists if they do resort to such terror creating activities. Creation of terror manusher mone santrashta srishti tai to parameter ba index hote pare terrorism er, to sei factor ta dekhe jodi amra dekhi china je oi wuhan laboratories e boshe je jinish ta srishti kore jar prokope amra sara bishwo atke royeche, to sei jinish ta chinese creation sheta ke kichu ta proliferate koreche china আমেরিকাকে সন্তুষ্ট করার জন্য তো বটে, যদি অনেকেই মনে করে কিছু না কিছু অ্যাক্সিডেন্ট নিয়ে প্রলিফারেশন হয়েছে, কিন্তু এর যে ইম্প্যাক্টটা বিশ্বজুড়ে বটে এবং সেটা আজকে একটা গ্লোবাল হিউম্যান সিকিউরিটি ক্রাইসিস সৃষ্টি করেছে, তো মানে ইটস গন বিয়ন্ড দ্য লেভেল অফ টেরিস্ট অ্যাক্টিভিটি, মানে টেরিজম তো অ্যাটলিস্ট মেরে শান্ত হয়ে যেত, এই যে রক্তবীজের মধ্যে কনস্ট্যান্ট জিনিসটা চলছে, ওয়েভস অফ ক্রাইসিস, ফার্স্ট ওয়েভ, সেকেন্ড ওয়েভ, থার্ড ওয়েভ, এবং বিশ্বতে যে আনপ্যারালেল যেসব মানে প্রলিফারেশন অফ অফ কোভিড, মানে আমেরিকা ইত্যাদি জায়গা হতে একটু বেটার হচ্ছে, আবার না কখনো কোনো ওয়েভ আসে, আবার একটা নতুন স্ট্যান্ডার্ড ডেভেলপ করে, এই যে একটা পেরেনিয়ালিটি অফ আ ক্রাইসিস অফ আ সিকিউরিটি থ্রেট, টেরিজম অ্যাটলিস্ট একটা সময় কিন্তু থেমেছিল, আমরা অ্যাক্টিভিটি কিন্তু হতো, কিন্তু এটা যে কোথায় কিভাবে ছড়িয়ে কার মধ্যে সাইলেন্টলি ইনভেট করবে, হয়তো টেরিজমের চাইতে বড় একটা মানে এখন হিউম্যান মানে এক্সিস্টেন্সিয়াল জায়গাটা থেকেও
মানে মানে কি আক্রমণের জায়গায় নিয়ে যাচ্ছে কোভিড, এটা যদি একটা স্টেট এনজেন্ডার টেরারিস্ট অ্যাক্টিভিটি না হলে মানে অলমোস্ট ইটস আকিন টু ক্রিয়েটিং আ মানে হিউম্যান সিকিউরিটি ক্রাইসিস, এইভাবে বলতে পারি। টেরারিজমে তো একটা ইমিডিয়েট ইম্প্যাক্ট আছে, 10 লক্ষ মেরে ফেললাম, এই টুইটার আক্রমণ করে ফেললাম, তো ওই আক্রমণ তো রেগুলার আর থাকছে না। এই যে কোভিড এর যে প্রকোপটা একবার কয়েকটা জীবাণু ছেড়ে তার যে ইম্প্যাক্ট এইভাবে, এবং মানে ওয়েল এন্ট্রেন্স ডিপ সিটিং অলমোস্ট পেরেনিয়াল একটা ইম্প্যাক্ট পড়তে পারে, যা আমরা যে দেখছি। সারা বিশ্ব এক মোড়কে মুড়ে গেছে কি দিয়ে, করোনা দিয়ে। ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের প্রিন্সিপাল অমৃতা দত্তকে, পলিটিক্যাল সায়েন্সের আমাদের দুই সবাই আমার মেয়ের বয়সী আরো হয়তো ছোট, যাই হোক সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং নেতাজি নগর কলেজের মেম্বার যারা টোটাল ফ্যামিলি মেম্বার যারা আছেন সব নেতাজি নগর কলেজকে আমরা একটা ফ্যামিলি হিসেবে ধরি, সবার তরফ থেকে স্যারকে প্রসেনজিৎ ডক্টর প্রসেনজিৎ পালকে ধন্যবাদ জানাচ্ছি, আর ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তার সাথে আমাদের ম্যাডাম আর যারা উপস্থিত আমাদের আজকে রয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সুতরাং সবাই সুস্থভাবে থাকছি, বিভিন্ন ধরনের টেরোরিস্ট দ্বারা আমরা আক্রান্ত, সুতরাং সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করেই আজকে আমাদের ওয়েবিনার আমি কি আনুষ্ঠানিকভাবে শেষ করতে তো পারি না, যাই হোক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগতো, এটা একটা ভীষণ বার্নিং টপিক, একদম ইয়ে ঠিক বলেছেন বিশ্বজিৎ বাবু যে করোনা আমাদের মানে যে জায়গায় পৌঁছে দিয়েছে, আর স্যারও যেটা বললেন যে এটা একটা গ্লোবাল তো আমার আশা আছে যে আমরা নিশ্চয়ই যখন অফলাইনে হব তখন স্যারকে নিশ্চয়ই আমরা আমাদের মধ্যে পাবো। একদম, থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ।